বিশ্বাসই হচ্ছে না যে আপুকে একসময় ক্লাসে দেখে ভয়ে বুক কাঁপতো, আজ সেই আমার সামনে বসে আছে আমার বউ হয়ে। তাহলে ভয় পাচ্ছ নাকি এখনো? না, ভয় না, তবে অন্যরকম কাঁপুনি লাগছে। এ কাঁপুনি ভয়ের না, অন্য কিছুর। শ্শ্, আমি জানি কিসের কাঁপুনি। এখন থেকে তোমার ভয় নয়, তোমার নিঃশ্বাস হয়ে থাকবো আমি। তুমি কি জানো, আমি অনেক দিন ধরে চাইতাম তোমাকে ছুতে, কিন্তু সাহস পেতাম না। এখন সাহস পেয়েছো? সাহস না, এখন তোমার ছাড়া শ্বাসই নিতে পারছি না। আজ থেকে আমি শুধু তোমার বুকের ভেতরে হারিয়ে যেতে চাই। তুমি জানো নীরা, কলেজে যখন সবাই তোমাকে গুন্ডি বলতো, আমি মনে মনে ভাবতাম যদি একদিন তোমায় নিজের মানুষ বানাতে পারতাম। তাহলে তুমি লুকিয়ে গুন্ডিয়াপুর প্রেমে পড়েছিলে? কিন্তু তোমার চোখের দিকে তাকালেই বুক কেঁপে যেত। আজ থেকে ভয় পাবে না। আজ থেকে তুমি শুধু আমাকে জড়িয়ে ধরবে, বুঝেছো? তাহলে এখন থেকেই শুরু করি? শুরু তো হয়ে গেছে অনেক আগেই, যখন প্রথম তুমি আমার দিকে সেই চোখে তাকিয়েছিলে। মোমবাতির আলো দুলছে, দুজন একে অপরের চোখে ডুবে আছে। বাইরে হাওয়া হালকা শীতল, কিন্তু ঘরের ভেতর উত্তেজনায় ভরে উঠেছে। নীরা, তোমার গায়ের গন্ধে মনে হচ্ছে আমি আর নিজেকে ধরে রাখতে পারবো না। কে বলেছে ধরে রাখতে হবে? আজ থেকে সব বাঁধন আমি খুলে দেব। তাহলে আমাকে অনুমতি দাও তোমায় আমার নিজের করে নিতে। তুমি তো আমার স্বামী, তোমাকে আটকানোর অধিকারই বা কই? নীরা, প্রতিশ্রুতি দাও তুমি আর কখনো আমার থেকে দূরে যাবে না। যে মেয়েকে সবাই গুন্ডি বলতো, সে আজ তোমার বউ। আমি কেবল তোমার হব, অন্য কারো নয়। তাহলে আজ থেকে আমার পৃথিবীর সবচেয়ে বড় শক্তি তুমি। শক্তি তো হবই, তবে মাঝে মাঝে দুর্বল করে দিব এইভাবে। নীরার ঠোঁট সুমনের ঠোঁটে মিশে গেল। ঘর ভরে উঠল আবেগে, উষ্ণতায় আর এক নতুন জীবনের প্রতিজ্ঞায়। সুমন দরজা বন্ধ করতেই ঘর ভরে গেল নীরার চুলের সুবাসে। বাইরে রাতের হাওয়া কেমন জানি শীতল, অথচ ভেতরে উত্তেজনা জ্বলে উঠছিল। নীরা, তুমি কি জানো, কলেজে তোমাকে সবাই ভয় পেত, কিন্তু আমি তোমার হাসিটাকে চুরি করে রাখতাম মনে। হাসি তো আজ থেকে শুরু তোমার জন্য, তবে সাবধান, গুন্ডি আপু কিন্তু এখন শুধু বউ না, শত্রুও হতে পারে যদি বেশি দেরি করো। দেরি করব কেন? তুমি তো আমায় পাগল করে দিচ্ছ। তাহলে প্রমাণ দাও, তুমি শুধু ভয় পাওনি, আমায় ভালোবেসেছ। মোমবাতির আলোয় নীরার চোখ ঝলমল করছে। সুমন হাত বাড়াতেই নীরা তার আঙ্গুলে শক্ত করে চেপে ধরে। তুমি জানো, তোমার হাতটা ধরতেই মনে হয় আমি পৃথিবীটা জিতে ফেলেছি। তাহলে আজ রাতে পুরো পৃথিবীটাই তোমার জন্য উন্মুক্ত। আমি ভয় পাই যদি এটা স্বপ্ন হয়। শোনো, এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। আজ থেকে আমি শুধু তোমার। দুজন একে অপরের এত কাছে এলো যে নিঃশ্বাস মিশে গেল। বাইরে রাতের পাখি ডাকছিল, আর ভেতরে ভালোবাসার আগুন জ্বলছিল। নীরা, আমি চাই সারা জীবন তোমায় এভাবেই বুকে আগলে রাখতে। আমাকে ফেলে দিও না কোনোদিন। আমি যতই শক্ত হই না কেন, তোমার বুকে এলেই আমি একেবারে ভেঙে যাই। ভাঙো, আমি তোমাকে আগলে নেব। তুমি শুধু আমার হবে, এই কথা দাও। দিচ্ছি। আজ থেকে আমি শুধু তোমার স্ত্রী, তোমার মানুষ, তোমার নীরা। সুমন নীরার কানে ফিসফিস করে কিছু বলতেই নীরা লজ্জায় চোখ নামিয়ে নিল, কিন্তু ঠোঁটের কোণে এক মিষ্টি হাসি ফুটে উঠল। গুন্ডি আপু কবে এত লাজুক হলো? তুমি ছাড়া আর কারোর সামনে এমন হই না। তাহলে আজ লজ্জা ভাঙাও আর আমায় সত্যিকারের নিজের করো। তুমি আজ আমার, আমি তোমার। ভোরের আলো জানালা দিয়ে ঘরে ঢুকছিল। সুমন ঘুম থেকে উঠে দেখল নীরা তার বুকে মাথা রেখে এখনো ঘুমাচ্ছে। চুলগুলো ছড়িয়ে আছে বালিশে, মুখে এক অদ্ভুত শান্তি। গুন্ডি আপু কলেজে সবাইকে ধমক দিতেন,
আর এখন এত শান্তিতে ঘুমাচ্ছেন? চুপ, সকালে কারো এত কথা মানায় না। আমি তো শুধু তোমার সকালে রং ঢালছি। তুমি না একদম অসভ্য হয়ে যাচ্ছ। তাহলে আজ থেকে তোমার বউয়ের নিয়মে চলবো? হ্যাঁ, তবে মনে রেখো, এখন থেকে আমি শুধু নীরা না, আমি তোমার স্ত্রী। সকালে নীরা রান্নাঘরে নেমে পড়ল। চুল বাঁধা, সালোয়ার কামিজে অন্যরকম লাগছিল। সুমন চুপি চুপি পেছন থেকে গিয়ে তার কোমর জড়িয়ে ধরল। এই কি করছো? কেউ দেখে ফেললে? দেখুক, সবাই জানুক আমি আমার বউকে কত ভালোবাসি। সুমন, তোমার ভাত চাই না, তোমার ভালোবাসা চাই। তুমি আমাকে একদম পাগল বানাবে। সন্ধ্যার ছোটখাটো ব্যাপারে তাদের মধ্যে প্রথম ঝগড়া বাঁধল। নীরা রেগে গিয়ে ঘরের দরজা বন্ধ করে বসে রইল। নীরা, এভাবে রাগ করে থাকলে আমি তো মরেই যাব। আমাকে পাত্তা না দিয়ে সারাদিন বন্ধুদের সাথে ঘুরলে কেন? আমি কি তোমার কিছু নই? তুমি আমার সব কিছু বৌমনি, ভুল হয়ে গেছে। এবার থেকে তোমায় ছাড়া এক পা নড়ব না। সত্যি বলছো? সত্যি না হলে আমি আজ এখানে দাঁড়াতাম না। তুমি ছাড়া আমি শূন্য। আমি তোমায় ছাড়া থাকতে পারি না সুমন। ঝগড়ার পর সেই রাতটা অদ্ভুত মিষ্টি হয়ে উঠল। ঘরে মৃদু আলো, বাইরে বৃষ্টি পড়ছে। নীরা চুপচাপ সুমনের কাঁধে মাথা রেখে বসেছিল। শোনো, বৃষ্টির শব্দের থেকেও মিষ্টি তোমার নিঃশ্বাস। তুমি কি আমাকে কবিতা শোনাতে শুরু করলে? কবিতা লিখতে হয় না, তুমি নিজেই আমার কবিতা। তাহলে আজ কবিতা পড়তে দাও, শুধু তোমায় ভালোবাসার ভাষায়। বৃষ্টির রাত, জানালার কাছ বেয়ে জল গড়াচ্ছিল। ভেতরে দুজনের হৃদয় এক হয়ে যাচ্ছিল নিঃশব্দ ভালোবাসায়। রাত গভীর, চারপাশে নিস্তব্ধতা, ঘরে শুধু টেবিল ল্যাম্পের নরম আলো। নীরা আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছিল। সুমন চুপচাপ পেছন থেকে গিয়ে তার কাঁধে হাত রাখল। গুন্ডি আপু, তুমি বউ হয়ে গেলে আরো সুন্দর হয়ে গেছো। অসুবিধা নেই নাকি তোমার? কলেজে আমি কেমন ছিলাম মনে পড়ে? সেই গুন্ডি রূপী আমাকে পাগল করেছিল, কিন্তু আজকের নীরাই আমার সব। এভাবে তাকিও না সুমন, বুক কেঁপে ওঠে। তাহলে বুকের ভেতরেই রাখি তোমাকে, যাতে আর কাঁপতে না হয়। বিয়ের পর ওরা কক্সবাজার ঘুরতে গেল। সমুদ্রের ঢেউ, বাতাসের গন্ধ, সব কিছুতেই এক অদ্ভুত রোমাঞ্চ। সুমন, সবাই দেখছে, হাত ছেড়ে দাও। না বৌমনি, সবাই জানুক আমি কত ভাগ্যবান। তুমি না একদম বেহায়া হয়ে যাচ্ছ। তুমি বুঝতে পারছো না, ঢেউয়ের থেকেও তুমি আমার কাছে জোয়ার। সমুদ্রের তীরে নীরা প্রথমবার সুমনের বুকে মাথা রেখে নিঃশ্বাস নিল। চারপাশের পৃথিবী মিলিয়ে গেল, শুধু দুজনের হৃদয়ের হৃদস্পন্দন বাকি। ঢাকায় ফেরার পথে বৃষ্টি নামলো। রাস্তায় গাড়ি থেকে নেমে গেল। নীরা জানালা দিয়ে বৃষ্টি দেখছিল। হঠাৎ সুমন তার হাত ধরে নিল। চলো আজ এই বৃষ্টিতে ভিজে যাই। পাগল নাকি? জামা কাপড় ভিজে যাবে। ভিজুক, বউকে বুকে নিয়ে ভিজলে সব ঠান্ডা মিষ্টি হয়ে যাবে। নীরা বাধা দিলেও শেষে ভিজল দুজনের সাথে। বৃষ্টির ফোঁটা চুল ভিজিয়ে দিচ্ছে, গালে বয়ে নামছে। সুমন তার দু হাত ধরে ফিসফিস করে বলল, আজ বৃষ্টি নয়, তোমার ঠোঁটের ফোঁটাই চাই। চুপ, কেউ দেখে ফেলবে। এই বৃষ্টি আমাদের আড়াল করে রেখেছে। বৃষ্টি ভেজা সন্ধ্যার পরে রাতটা একেবারে অন্যরকম। নীরা সালোয়ার খুলে হালকা গাউন পরে বেরোলো। সুমন তাকিয়ে থাকতে পারল না। তুমি যদি জানো আমি এখন কি ভাবছি। আমি কিছু শুনতে চাই না। তাহলে অনুভব করো, কথা নয়। সুমন, তুমি আমাকে একেবারে নিজের করে নিলে। সেই রাতে তারও বুঝলো, বিয়ে মানে শুধু সম্পর্ক নয়, এটা ভালোবাসা আর দেহ মন এক হয়ে যাওয়ার পূর্ণতা। সকালবেলা সুমন তখনও ঘুমাচ্ছে। নীরা ধীরে তার চুলে হাত বুলিয়ে দিচ্ছিল। গুন্ডিয়াপু থেকে তোমার বউ হয়ে গেলাম, আজ তুমি আমার সব কিছু। আমার ঘুম ভাঙাবি নাকি, না আদরে ডুবিয়ে রাখবি? উঠো, কাজে দেরি হবে। তুমি ছাড়া কোথাও যাব না, চাকরি থাক বা না থাক। নীরা রান্নাঘরে রান্না করছে। হঠাৎ সুমন পিছন থেকে এসে তাকে জড়িয়ে ধরল। সুমন, ছাড়ো, চুলোতে দুধ ফুটছে। আমার দুধের দরকার নেই, আমার দরকার শুধু তুমি।
তুমি না একদম অসভ্য হয়ে যাচ্ছ। অসভ্য হলে শুধু তোমার জন্যই। দুধ উপচে পড়ল আর নীরা রাগ দেখালো, ভেতরে ভেতরে লাজে লাল হয়ে গেল। একদিন নীরা রেগেছিল, সুমন রাতে দেরি করে ফিরল। তুমি কি আমার কথা ভাবো না একটুও? ফোন ধরো না, মেসেজের উত্তর দাও না। বৌমনি, অফিসের কাজে আটকে ছিলাম। আমি তো একা একা ভয় পাই। গুন্ডি আপু ভয় পায়? বউ হয়ে গেলে হয়তো হৃদয়টা নরম হয়ে গেছে। আমার বউয়ের নরম হৃদয়টাই তো আমার আশ্রয়। রাত গভীর, জগের রেশ মিলিয়ে গেছে। নীরা বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখছিল। সুমন পিছন থেকে এসে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। চলো আজ সব ভুলে দুজনকে খুঁজি। তুমি ছাড়া আমি সত্যিই অসম্পূর্ণ। সেই রাতে ওর আরও কাছে এলো, আরও গভীরভাবে মিলল। নীরার হাসি, সুমনের নিঃশ্বাস, চাঁদের আলো, সব মিলিয়ে সেই রাতটা হয়ে উঠল তাদের জীবনের সবচেয়ে রোমান্টিক অধ্যায়। সন্ধ্যা, সুমন অফিস থেকে ফিরেই সোফায় গা এলিয়ে দিল। নীরার আগে মুখ গম্ভীর করে বসেছিল। আমাকে একদিনও ফোন না করে থাকতে পারলে? এত কাজই যদি করো, বিয়ে করলে কেন? বিয়ে করেছি কাজের জন্য না, করেছি তোমাকে আদর করার জন্য। আদর? সেটা তো চোখেই দেখা যায় না। চোখে নয়, শরীরে বুঝে নাও। নীরা ভান করলো রাগের, কিন্তু বুকের ভিতর কেমন যেন কেঁপে উঠল। রাতের খাবার রান্না করছে নীরা। গরম ভাতের গন্ধে ঘর ভরে গেছে। সুমন পেছন থেকে চুপি চুপি এসে কোমরে হাত রাখলো। আরে ছাড়ো, গরম কড়াই আছে সামনে। আমার জন্য তুই সবচেয়ে গরম খাবার। একটুও সিরিয়াস না তুমি। সিরিয়াসলি, আমি শুধু তোর স্বাদ চাই। নীরা থেমে গেল, হাত কাঁপছিল। রান্নার চেয়ে তখন নিজের শরীরটাই বেশি গরম লাগছিল। রাত হালকা আলোই ঘর। নীরা বিছানায় বই পড়ছিল। সুমন হঠাৎ এসে বই কেড়ে নিল। ওটা আমার প্রিয় উপন্যাস, ফেরত দাও। উপন্যাসের নায়ক আমি হব, বই নয়। আমি সিরিয়াসলি পড়ছিলাম। এখন সিরিয়াসলি আমাকে পড়ো। বালিশ চোরাচুরি, হাসি ঠাট্টা সব মিলিয়ে রাতটা হয়ে গেল দুষ্টামি আর আদরের মিশ্রণে ভরা। আকাশে পূর্ণিমার চাঁদ, জানালা দিয়ে আলো ঢুকছে ঘরে। নীরা চুপচাপ সুমনের কাঁধে মাথা রেখে বসেছিল। সুমন, আমি না ভয় পাই কখনো তোমাকে হারাবো ভেবে। তুই হারাবি না, আমি তোকে ছাড়তে পারবো না কোনো দিন। তাহলে আজ আমাকে আরো শক্ত করে আঁকড়ে ধরো। সেই রাতটা ছিল নিঃশব্দ, শুধু হৃদস্পন্দন, নিঃশ্বাসের গন্ধ আর ভালোবাসার তীব্র ছোঁয়া। নীরা আর সুমন একে অপরকে খুঁজে পেল নতুন করে। ভোরবেলা সূর্যের আলো জানালা দিয়ে এসে পড়ছে। নীরা চোখ মেলতে দেখে সুমন গায়ের ওপর হাত দিয়ে ঘুমাচ্ছে। এইভাবে সারা রাত ধরে রাখলে কি আমার ঘুম আসবে? ঘুম নয়, স্বপ্ন দেখো। স্বপ্নে শুধু আমি। তুমি একেবারেই বেয়াদব। বেয়াদব না, তোর আসক্তি। বিকেলে হঠাৎ বৃষ্টি। ছাদে দাঁড়িয়ে নীরা ভিজছিল। সাদা জামা জলে ভিজে শরীরে লেগে গেছে। সুমন উপরে এসে থমকে গেল। এইভাবে ভিজছ, আমি পাগল হয়ে যাব। তুমি তো আমাকেই পাগল বানিয়েছ। তুই না থাকলে আমার কোনো বৃষ্টি লাগে না। বৃষ্টির ফোঁটায় মিশে যাচ্ছিল তাদের নিঃশ্বাস, ঠোঁটের কাছে আসা আর হৃদয়ের যত ধুকপুকানি। নীরা কিচেনে আলু কাটছিল। হঠাৎ সুমন পিছন থেকে জড়িয়ে ধরল। আরে ছাড়ো, ছুরি আছে হাতে। ছুরি নয়, আমার হৃদয়ে তোকে কাটছিস। তুমি একদমই সিরিয়াস না। তোকে নিয়ে আমি সবসময় সিরিয়াস। রাতে বিছানায় শুয়ে নীরা মোবাইলে হোটেলের ছবি দেখছিল। শোনো, সমুদ্রের ধারে কোথাও গেলে কেমন হয়? একেবারে একান্তে। সমুদ্রের দরকার নেই, তুই থাকলেই আমার ঢেউ উঠবে। তুমি একদম অসভ্য। তোর অসভ্য স্বামী হয়েই খুশি। চাঁদের আলো ঘরে ঢুকছে। নীরা বারান্দায় দাঁড়িয়েছিল। সুমন এসে পিছন থেকে জড়িয়ে ধরল। চাঁদকে দেখিস না, তুই আমার রাতের আলো। তুমি কথা বলতে জানো খুব। কথা নয়, প্রমাণ চাইলে এখনই দিতে পারি। চাঁদের আলোয় তাদের মিলন হয়ে উঠল আরও উজ্জ্বল, আরও গভীর। পরের দিন সকালে ঘুরতে যাওয়ার ঠিক আগে নীরা ব্যাগ গোছাচ্ছিল। সুমন বিছানায় বসে চুপচাপ তাকিয়েছিল। এভাবে তাকাচ্ছ কেন? তোর সাথে ভ্রমণ মানে পৃথিবীর সেরা দৃশ্য দেখতে পাওয়া। একটু সাহায্য করতে পারতে। ব্যাগ নয়, তোকে গুছিয়েই আমার জীবন সাজবে।
নীরা হেসে ফেল, কিন্তু বুকের ভিতর ঢেউ খেলো। ভ্রমণের আগের রাতেই হয়ে উঠল সবচেয়ে রোমান্টিক। সকালবেলা ট্রেন ছাড়বে। নীরা জানালার পাশে বসে আর সুমন তার কাঁধে মাথা রেখে বসে আছে। চারপাশে ভিড়, কিন্তু তাদের দুনিয়া আলাদা। তুমি আমার দিকে এমন তাকাচ্ছ কেন? কারণ বাইরে হাজার মানুষ থাকলেও আমি শুধু তোকে দেখি। তুমি একেবারেই বেয়াদব। বেয়াদবি থাকবো, তবে শুধু তোর জন্য। বিকেলের সমুদ্র পার, ঢেউয়ের শব্দ, নোনতা বাতাস আর দুজনের হাত একসাথে। নীরা সাদা ড্রেসে দাঁড়িয়েছিল, চুল উঠছে বাতাসে। সমুদ্রের থেকেও সুন্দর লাগছে তোকে। তুমি সব সময় অতিরিক্ত কথা বলো। এটা কথা না, আমার চোখের সত্যি। ঢেউ এসে পায়ের কাছে ভিজিয়ে দিল। তারা একে অপরকে শক্ত করে ধরল, যেন পৃথিবীটা শুধু তাদের জন্য। রাতের হোটেল রুম, জানালার বাইরে সমুদ্রের গর্জন, ঘরে নরম আলো, হালকা গান বাজছে। এখানে আসাটা সত্যি স্বপ্নের মতো। স্বপ্ন না, বাস্তব। আর এই বাস্তব আমি শুধু তোর সাথে চাই। তুমি আমাকে এত ভালোবাসো কেন? কারণ তুই আমার শ্বাস। নীরব ঘর ভরে উঠল তাদের হৃদয়ের শব্দে। ভালোবাসার ভাষা হয়ে উঠল একে অপরের স্পর্শ। মধ্যরাতে তারা দুজন সমুদ্র পাড়ে গেল। আকাশ ভরা তারা, ঢেউয়ের শব্দ আর তাদের নিঃশ্বাস মিলে গেল। এই আকাশ, এই সমুদ্র, সব কিছুর চেয়ে তুমি বড়। আমি প্রতিজ্ঞা করছি, যতদিন শ্বাস থাকবে তুই শুধু আমার। আমিও প্রতিজ্ঞা করছি, যাই হোক তোমার হাত ছাড়বো না। তারার আলোয় তাদের চোখের জল ঝিলমিল করল, আর তাদের ভালোবাসা পেল এক অমর রূপ। ভোরের আলো জানালা দিয়ে ঢুকলো। নীরা সুমনের বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। সুমন আস্তে করে তার কপালে চুমু খেলো। তুই আমার সকাল, তুই আমার স্বপ্ন। আর তুমি আমার জীবনের সবচেয়ে মিষ্টি ঝামেলা। এই ঝামেলা ছাড়া তুই বাঁচতে পারবি? না, কোনো দিন না। সকালের প্রথম সূর্যালোকের মতোই তাদের ভালোবাসা নতুন রূপ নিল, আরও গভীর, আরও উষ্ণ, আরও চিরস্থায়ী। হোটেল রুম, সমুদ্রের ঢেউয়ের শব্দ, হালকা বাতাস, রুম ভরা গোলাপের পাপড়ি আর মোমবাতির আলো। আপু মানে আমার মিসেস, জানো আমি এখনো বিশ্বাস করতে পারছি না তুই সত্যি আমার। বিশ্বাস করো, আজ থেকে আমি শুধু তোমার। তোর চোখে তাকালে মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। আমাকে আর কিছু বলো না, শুধু জড়িয়ে ধরো। তাদের নিঃশ্বাস মিশে গেল, শরীরের উষ্ণতা এক হয়ে গেল। বাইরে ঢেউ গর্জাচ্ছে, কিন্তু ভেতরে কেবল ভালোবাসার নীরব সুর। ভোরের আলো জানালা দিয়ে সূর্যের আলো এসে পড়ছে। নীরা এখনো আধো ঘুমে। সুমন তাকে দেখছে। এই রূপের ঘুম ভাঙাতে ইচ্ছে করছে না। আচ্ছা, তাহলে সারাদিন আমি ঘুমাবো আর তুমি শুধু তাকিয়ে থাকবে? হ্যাঁ, সারা জীবন তাকিয়ে থাকবো। কফির কাপে ছোট ছোট চুমুক আর একে অপরের হাত ধরা। তাদের সকালের শুরুটা হয়ে গেল পৃথিবীর সবচেয়ে মধুর মুহূর্ত। বিকেল, সমুদ্র তটে তারা হেঁটে বেড়াচ্ছে। চারপাশে লাল সূর্যাস্ত, বাতাসে সমুদ্রের লবণাক্ত গন্ধ। তুই আমাকে ছেড়ে কখনো যাবি না তো? পাগল মেয়ে, আমি যদি তোর থেকে দূরে থাকি তবে বাঁচবো কিভাবে? তুই যতটা আমাকে ভালোবাসিস, আমি তার চেয়েও বেশি তোকে। তারা বালিতে বসে সমুদ্রের ঢেউয়ের শব্দে চুপচাপ থাকলো। মাঝে মাঝে শুধু আঙ্গুল জড়িয়ে ধরা আর চোখের ভাষা বলল, যা হাজার শব্দের থেকেও শক্তিশালী। রাত, ছোট্ট একটা ভুল বোঝাবুঝি থেকে নীরা রাগ করেছে। মুখ ফিরিয়ে বসে আছে। তুমি সব সময় আমাকে বুঝতে পারো না। হয়তো সব সময় বুঝি না, কিন্তু একটা জিনিস সব সময় জানি, আমি তোকে ছাড়া কিছুই না। তুই সব সময় এইভাবে বলিস, আর আমি কিছু বলতেও পারি না। কারণ সত্যি তাই, তুই আমার জীবন। রাগ মিলিয়ে গেল, চোখে জল, ঠোঁটে হাসি, আর হৃদয়ের আরো গভীর প্রেম। রাত গভীর, তারা বারান্দায় দাঁড়িয়ে আকাশ ভরা তারার দিকে তাকিয়ে আছে। নীরা, প্রতিদিন তোকে নতুন করে ভালোবাসবো। বয়স বাড়লেও, সময় পাল্টালেও এই ভালোবাসা বদলাবে না। আমিও প্রতিজ্ঞা করছি, আমি শুধু তোর থাকবো, সুখে দুঃখে সব জায়গায়। তুই আমার শেষ ঠিকানা। তারার আলোয় নীরব রাতের সাক্ষীতে তারা দুজন প্রতিজ্ঞা করল এ ভালোবাসা আজীবনের। সকালে রোদ জানালা ভেদ করে ভেতরে ঢুকছে।
নতুন সংসারের প্রথম সকাল। রান্নাঘরে কিচিমিচির শব্দ আর টেবিলে সাজানো গরম গরম নাস্তা। এই নাও, আজ আমি নিজে বানিয়েছি, খেয়ে বলো কেমন হলো। এই রান্না কেমন হলো সেটা জানার আগে বলি, তুই পাশে থাকলে আমার কাছে প্রতিটা খাবার স্বর্গীয়। সব সময় এত মিষ্টি কথা বলিস কেন? কারণ তুই আমার মিষ্টি সংসারের মিষ্টি রানী। সন্ধ্যা, লোকাল মার্কেট। সুমন আর নীরা একসাথে বাজার করছে। তুই এত দামাদামি করতে পারিস নাকি? ভাবছিলাম শুধু আমি পারি। তুই আমার বউ না, তোকে দেখেই শিখেছি। মানে আমি শুধু ঝগড়া আর দামাদামি? না, তুই তো আমার জীবনের সবচেয়ে দামি জিনিস। বাজার ভিড়ের মাঝে তাদের হাসি আর ছোট্ট খুনসুটি চারপাশকে আলাদা করে তুলল। হঠাৎ বিকেলের আকাশ কালো হয়ে এলো, ঝুম বৃষ্টি নামলো। আহা, কত সুন্দর বৃষ্টি! সুন্দর বৃষ্টি নয়, সুন্দর তুই। ছাড়ো না, কেউ দেখে ফেলবে। দেখুক, আমি তোকে ছাড়বো না কখনো। বৃষ্টির ফোঁটা ভিজিয়ে দিল তাদের শরীর, কিন্তু ভেতর ভেতর ভালোবাসার আগুনের মতো জ্বলল। একদিন ছোট্ট বিষয়ে নীরা রাগ করলো, মুখ ভারী করে বসে আছে। তুই কখন আমার কথা শুনিস না? তোর সব কথা যদি শুনি তাহলে তো আমার কিছু বলার থাকবেই না। ভালো কথা, মানে আমি শুধু কথা বলবো, তুই চুপ করে থাকবি? হ্যাঁ, শুধু তোর কথা শুনবো, আর তোর ঠোঁটের শব্দ ছাড়া কিছু শুনতে চাই না। রাগ গলে গিয়ে মুখে হাসি ফুটে উঠল, চোখের জল মিশে গেল মিষ্টি ঠোঁটের ছোঁয়ায়। তারা ছাদে বসে আকাশে তারা দেখছে। দেখ, প্রতিটা তারা আমি গুনে রাখবো, আর প্রতিটা তারা মানে তোর প্রতি আমার ভালোবাসা। তুই কি আমাকে এতদিন ভালোবাসতে পারবি? একটা জীবন যদি শেষও হয়ে যায়, আমি পরের জন্মেও শুধু তোর হব। আমি চাই প্রতিটা জন্মে তুমি শুধু আমার হও। আকাশে তারা সাক্ষী থাকলেও তাদের ভালোবাসায় শুধু তাদের জন্ম নয়, চিরকাল বেঁচে থাকবে। সকালে নরম রোদ, বারান্দায় বসে 2 কাপ চা। নীরা চা এনে দিল সুমনের সামনে। এই নাও, বিশেষ আদার চা, শুধু তোমার জন্য। চা না, তুই দিলি বলে এটার স্বাদ মিষ্টি। মানে আমি না দিলে চা খারাপ হয়? তুই না থাকলে তো জীবনের স্বাদই ম্লান হয়ে যায়। 4 কাপের ভাপের সাথে মিশে গেল তাদের নিঃশ্বাস। দুজনের চোখে ভেসে উঠল সীমাহীন ভালোবাসা। সন্ধ্যায় লাইট নিভিয়ে টিভি চালালো নীরা। তারা একসাথে রোমান্টিক সিনেমা দেখতে বসলো। এই সিনেমার হিরোটা কিন্তু তোর মতো, মানে? সব সময় নায়িকাকে বাঁচাই আর নায়িকার পেছনে ঘুরে। আমি তো শুধু তোকে নিয়েই বাঁচি। সিনেমার হিরোরা আমার কাছে ফালতু। টিভির আলো তাদের মুখে পড়ছিল, কিন্তু সত্যিকারের সিনেমা হচ্ছিল তাদের দুজনের মাঝে। একদিন সুমন অফিস থেকে দেরি করে ফিরল। নীরা দরজার কাছে হাত বাঁধা অবস্থায় দাঁড়িয়ে। এত রাতে ফিরলি কেন? তোকে চমক দিতে গিয়েছিলাম। চমক? তোকে ছাড়া ঘর মনে হয় শূন্য, তাই তোকে হাসাতে চেয়েছি। রাগ মিলিয়ে গেল। নীরার ঠোঁটে ফুটে উঠল সেই হাসি, যা সুমনের কাছে পৃথিবীর সবচেয়ে বড় উপহার। চাঁদনি রাত, চাঁদে বসে তারা খোলা আকাশ দেখছে। সুমন, যদি কোনোদিন আমি তোর থেকে দূরে চলে যাই? তুই কি ভাবিস আমি তোকে ছাড়বো? তুই আমার নিঃশ্বাস। আমি চাই তুই আমায় এমন করে ভালোবাসিস যেন পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে না পারে। আমি প্রতিশ্রুতি দিলাম, এ জন্ম পরের জন্ম প্রতিটা জন্মে আমি শুধু তোর হব। এক সকালে নীরা কিচেন থেকে বেরিয়ে এলো, মুখে অদ্ভুত লাজুক হাসি। শোন, একটা কথা বলবো। এত সিরিয়াস কেন? বল। আমি মা হতে চলেছি। নীরা, এ আমার জীবনের সবচেয়ে বড় সুখবর। তাদের চোখের জল মিশে গেল হাসির সাথে। নতুন সংসার পেল, নতুন স্বপ্ন, নতুন আলো, ভালোবাসার গল্প পেল এক অনন্য পূর্ণতা। খবর পাওয়ার পর থেকে সুমনের চোখ যেন অন্যরকম উজ্জ্বলতা। নীরা এখন তার কাছে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। তুই এতবার দুধ গরম করে আনিস কেন? তুই এখন শুধু আমার নীরা না, আমার বাচ্চার মা। তুই পাগল হয়ে যাচ্ছিস। তোকে ছাড়া আমার পাগলামির কোনো মানে নেই। রাত 2টো বাজে। হঠাৎ নীরা উঠে বসে বলল, সুমন, আমার আম খেতে ইচ্ছে করছে। এত রাতে আম কোথায় পাবো? আমি জানি না, কিন্তু এখনই চাই।
সুমন ছুটে গেল বাজারে। কিছুক্ষণ পর আমনি ফিরে এলো। তুই সত্যিই আনলি? তুই চাইলে আমি আকাশ থেকে তারা এনে দেব। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নীরা নিজের ভরা চেহারার দিকে তাকাচ্ছিল। একটু লাজুক মুখে বলল, আমি আর আগের মতো সুন্দর থাকবো তো? আগের চেয়েও সুন্দর। তোর ভেতরে আমার প্রাণ বেড়ে উঠছে। সত্যি? তুই আমার জীবনের সবচেয়ে সুন্দর দৃশ্য। ডাক্তার বলেন আর কদিন বাকি। সুমনের মন শুধু দোলে, আনন্দ আর ভয় মিশলে। আমি ভয় পাচ্ছি। কিসের ভয়? তুই কষ্ট পাবি। আমার কষ্ট হলেও তোকে আর আমাদের সন্তানকে দেখব, এই আনন্দই যথেষ্ট। সুমনের চোখ ভিজে উঠল। সেই রাতে তারা দুজনে একে অপরকে জড়িয়ে ঘুমালো। সকাল, হাসপাতালে করিডোরে সুমন হাঁটাহাঁটি করছে। দরজা খুলে ডাক্তার হাসি মুখে বেরিয়ে এলেন। অভিনন্দন, আপনাদের কন্যা হয়েছে। সুমনের ভেতরে ছুটল। নীরা ক্লান্ত মুখে শুয়ে আছে, কিন্তু কোলে ছোট্ট লাল গোলাপি মুখের শিশু। নীরা, এ আমাদের স্বপ্ন, আমাদের ভালোবাসার প্রতিচ্ছবি। তুই তো বলেছিলি তোকে ছাড়লে আমার কিছু থাকবে না। এখন দেখ তোর অংশ আমার কোলে। তুই আর আমাদের মেয়ে, তোমরা দুজনেই আমার জীবন। হাসপাতালের ঘরটা ভরে উঠল ভালোবাসার আলোয়। নীরা ও সুমন বুঝল তাদের গল্পের নতুন অধ্যায় শুরু হলো আজ, ছোট্ট সেই দেবদূতের আগমনের সাথে। হাসপাতাল থেকে ফেরার পর নীরার কোলেই ছোট্ট রাজকন্যা। সুমন বারবার মেয়ের মুখের দিকে তাকিয়ে হাসপাস করছে। এত ছোট্ট মানুষটাকে কোলে নিতে ভয় লাগছে। ভয় কিসের? তোর হাতই তো ওর সবচেয়ে নিরাপদ জায়গা। আরে দেখ, হাসছে যেন তোর মতো চোখ। ও এখনো চোখও ঠিক করে খুলতে পারছে না। তুই আবার আমার মতো বলে বসলি? না না, আমি বাবার চোখ দিয়ে দেখি, আমার কাছে সবটাই তোর মতো। রাত 3টে। বাচ্চা কান্না শুরু করতে নীরা উঠে পড়ল। সুমনও সাথে সাথে দৌড়ে গেল। এইটুকুন মানুষ এত জোরে কাঁদে? বাবার মতো গলা পেয়েছে। আচ্ছা, তবে দুধ গরম আমিই করে আনছি। দেখ, তুই বাবা হয়ে একেবারে অন্য মানুষ হয়ে গেছিস। ওকে দেখলে আমার ভেতরের সব রাগ, সব খারাপ মুড উধাও হয়ে যায়। দিনের বেলা নীরা রান্নাঘরে ব্যস্ত। সুমন এসে পেছন থেকে তাকে জড়িয়ে ধরল। কি করছিস? মেয়ে পাশেই ঘুমাচ্ছে। ঘুমাক, আমরা তোকে ভালোবাসছি। এখন বাচ্চার মা হয়েছি, তবু তুই একই রকম। তুই মা হলেও আমার কাছে তো প্রথম দিনের সেই গুন্ডি আপুই। পাগল। নাম রাখার অনুষ্ঠান সবে পরামর্শ দিচ্ছে, কিন্তু সুমন নীরার মুখের দিকে তাকাচ্ছে। তুই কি নাম রাখতে চাস? আমাদের ভালোবাসার মতো নাম চাই, যা শুনলেই মনে হবে মিষ্টি। তাহলে রাখি মায়া, কারণ ও আমাদের জীবনের সবচেয়ে মায়াবী উপহার। হ্যাঁ, মায়া ঠিক আছে। সকালবেলায় রোদ উঠেছে। বিছানায় নীরা, সুমন আর মাঝখানে ছোট্ট মায়া। আমাদের সংসারটা দেখ কত সুন্দর। সংসার নয়, এটা আমার স্বপ্নের রাজ্য। তুই রানী, মায়া রাজকন্যা, আমি শুধু পাহারাদার। পাহারাদার নাকি? হ্যাঁ, কারণ তোমাদের রক্ষা করাই আমার একমাত্র দায়িত্ব। মায়া হালকা হাত পা নেড়ে উঠল, আর তাদের দুজনের হাসি ভরে দিল সকালের আলোকে। ভালোবাসা, পরিবার আর নতুন জীবনের আনন্দে শুরু হলো তাদের একদম নতুন অধ্যায়। মায়া এবার 1 বছর পার করেছে। সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত নাড়িয়ে রাখে। আয় মা, এক পা হাঁটবি? মা মা চলো আজ বাবার ভিডিওতে ইতিহাস তৈরি হোক। দেখ, আমাদের মেয়ের প্রথম হাঁটা। আমার গুন্ডিয়াপুর মেয়েও সাহসী। মায়া ঘুমিয়ে গেছে। বিছানায় সুমন নীরাকে জড়িয়ে ধরে আছে। শোন, তুই যখন মা হয়েছিস তুই আরো সুন্দর হয়ে গেছিস। এখনো এসব বলিস? বলবো না কেন? তোকে না ছুলে আমার ঘুম আসে না। আবার শুরু হলো? মেয়ে ঘুমোচ্ছে পাশে। তাহলে মেয়ে ঘুমাক, বাবা মা তো আর ঘুমাতে পারবে না। তারপর তাদের রাত ভরে গেল হাসি আর মিষ্টি খুনসুটিতে। একদিন সন্ধ্যায় খেলতে খেলতে মায়া হঠাৎ বলল, বাবা। কি বললি? আবার বল। দেখ, ওর প্রথম শব্দ বাবা। তোর ভাগ্য ভালো। আজ থেকে পৃথিবী আমার। আমার নাম তো শিখবে না। মা। শোন, একদিনেই 2 শব্দ শিখে গেল। এক বিকেলের ঝুম বৃষ্টি। জানালার পাশে নীরা দাঁড়িয়ে। হঠাৎ সুমন পিছন থেকে এসে তাকে জড়িয়ে ধরল।
আরে মেয়ে ঘুমাচ্ছে। মেয়ের মা, তুই কি জানিস এই বৃষ্টি আমার কাছে তোকে চাওয়ার অজুহাত? তুই না একেবারে ছোট্ট বাচ্চা। হ্যাঁ, আমি তোর বাচ্চা, আর মায়া আমাদের রাজকন্যা। বৃষ্টির শব্দে ঘর ভরে গেল, আর তাদের নিঃশব্দ ভালোবাসা আরও গভীর হলো। এক রবিবার দুপুরে তিনজন মিলে লিভিং রুমে খেলছে। মায়া পুলক দিয়ে টাওয়ার বানাচ্ছে। ওকে দেখ, যেন তোর মতো জেদি। আহা, সুমন্নীরা একসাথে হেসে ওঠে। দেখ, এই ছোট্ট সংসারই এখন আমার সব কিছু। হ্যাঁ, আমারও একে অপরের সব। তাদের হাসি, কান্না, খুনসুটি আর ভালোবাসার মধ্যে সময় এগিয়ে চলল, আরও দৃঢ় বন্ধনে বাধা পড়তে লাগলো এই তিনজনের ছোট্ট পৃথিবী। সকাল, সূর্য উঠেছে, লিভিং রুমে আলো পড়েছে। মায়া ছোট্ট ব্যাগ হাতে দাঁড়িয়ে। মা, আজ স্কুলে যাবি তো? হ্যাঁ। আমার রাজকন্যা আজ স্কুলে যাচ্ছে? হ্যাঁ, একদম সাহসী। চলো, বাবার সঙ্গে লিফটেই যাবি। মায়া ধীরে ধীরে বাবার হাত ধরে বাড়ির বাইরে এলো। সুমন্নীরা একে অপরকে দেখল, চোখে খুশির জল। ক্লাসে প্রথম ক্লাস শুরু। মায়া বন্ধুদের সঙ্গে খেলছে। আহা, আমিও ওখানে যেতে চাই। দেখ কত সাহসী। আমার মেয়ের প্রথম স্কুল ফটো। মায়ের ক্লাসে ঢুকে চুপচাপ কিন্তু খুশিতে ভরা। সুমন্নীরা জানে মায়ের প্রতিটি ছোট্ট পদক্ষেপে তাদের প্রেম আরও মধুর হচ্ছে। রাত, ঘর নিঃশব্দ, শুধু ঘড়ির টিকটিক। আজকে স্কুলে মায়া কেমন ছিল? দেখ, ওর হাসি মানে আমাদের পুরো দিন সুন্দর হয়েছে। আর আমাদের রাতও সুন্দর হবে। একটু রোমান্টিক হও, বাচ্চা ঘুমাচ্ছে। শোন, মায়ার চোখ বন্ধ হলেও আমার চোখে সবকিছু উজ্জ্বল। ঘরে কোণে মায়া শান্ত ঘুমাচ্ছে, আর বাবা মায়ের ভালোবাসা ধীরে ধীরে রাতকে উষ্ণ করে। এক রবিবার সকালে তারা বের হলো লেকের পার্কে। বাবা, মা। আমার ছোট্ট দৌড়ঝাঁপ, বাবা আর মা তোমার সঙ্গে। আজ আমাদের ছোট্ট সংসারের দিন। পিকনিকে বসে তারা মিষ্টি খেলাধুলা হেসে খেলে। সুমন্নীরা একে অপরের হাতে হাত ধরে মায়ের সাথে খুনসুটি আরও আনন্দিত করছে। রাত, মায়া ঘুমাচ্ছে। সুমন্নীরা বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকাচ্ছে। দেখো আমাদের ছোট্ট পৃথিবী কত সুন্দর। হ্যাঁ, আর আমাদের ভালোবাসা সব বাধা জয় করবে। আমার রাজকন্যা, তুমি জানো আমি তোমাকে কখনো ছাড়বো না। আমি জানি, আর আমি চাই সব সময় এভাবেই থাকুক। বাতাস নরম, লেকের জলের প্রতিফলন, রাতের আকাশ সব মিলিয়ে তাদের ভালোবাসাকে আরও গভীর করছে। মায়া ঘুমাচ্ছে। বাবা মায়ের রোমান্টিক মুহূর্ত সব বাধা, টুইস্টে এবং অবিশ্বাসকে দূরে সরিয়ে দিয়েছে। সকাল, মায়া ব্যাগ হাতে স্কুলের দিকে হাঁটছে। আজ আমি নতুন বন্ধু বানাবো। বাবা দেখো, আমার রাজকন্যা কত সাহসী। আমার মেয়ের প্রথম ছোট্ট বিজয়। মায়া ক্লাসে ঢুকে বন্ধুদের সাথে হেসে খেলে। সুমন্নীরা জানে মায়ের প্রতিটি পদক্ষেপ তাদের ভালোবাসাকে আরও মধুর করছে। পরিবারে লেকের পার্কে পিকনিকে এসেছে। বাবা, মা, আমি ওই জায়গাটা ভালোবাসি। আজ আমাদের ছোট্ট সংসারের দিন। আমার ছোট্ট রানী, তুমি সবসময় আনন্দ দাও। মিষ্টি খেলাধুলা, হেসে খেলে, হাত ধরে হাত, তাদের চোখে আনন্দ, হৃদয় ভরা ভালোবাসা। রাত, মায়া ঘুমাচ্ছে। সুমন্নীরা বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকাচ্ছে। দেখো এই রাতের আকাশ আমাদের জন্য। হ্যাঁ, আমাদের ছোট্ট পরিবার, আমাদের ভালোবাসা। আমার রাজকন্যা, আমি তোমাকে কখনো ছাড়বো না। আমি জানি, আর আমি চাই সব সময় এভাবেই থাকুক। বাতাস নরম, লেকের জল, রাতের আকাশ সব মিলিয়ে তাদের ভালোবাসা গভীর। মায়ের স্কুলে ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি গান গাইবো। দেখো আমাদের মেয়ের আত্মবিশ্বাস। আমার ছোট্ট রানীর প্রথম স্টেজ। মঞ্চের আলোতে মায়ের হাসি, বাবা মায়ের চোখে আনন্দের জল। ছোট্ট মুহূর্ত, কিন্তু হৃদয়ে বড় সুখ। রাত, ঘরের নীরবতা। মায়া ঘুমাচ্ছে। আজকের দিনটা কেমন সুন্দর। হ্যাঁ, আমাদের ছোট্ট পরিবার, আমাদের ভালোবাসার সব বাধা জয় করবে। আমার রাজকন্যা, তুমি জানো আমি তোমাকে সবসময় ভালোবাসবো। আমি জানি, আর আমি চাই সব সময় এইভাবেই শান্তি এবং ভালোবাসা থাকুক। বাতাস নরম, লেকের জল হালকা দোলা খাচ্ছে।
পরিবারের ছোট ছোট আনন্দ, রোমান্টিক মুহূর্ত সব মিলিয়ে তাদের ভালোবাসাকে আরও গভীর করছে। সকাল, মায়া ঘরে খেলছে। বাবা, মা, তুমি কেন আমার খেলার খেলনা নিলে? আমি শুধুই চাইতাম তুমি পড়ে না যাও। আমার ছোট্ট রানী, তুমি এত সরস কেন? মিষ্টি ঝগড়া, হাসি, খুনসুটি, ছোট্ট রেগে যাওয়ার আনন্দের অংশ। সন্ধ্যা, পরিবারের সবাই পার্কে হাঁটছে, বাতাসে ফুলের গন্ধ। বাবা, আজ কি আমরা লেকের ধারে বসবো? হ্যাঁ, আজ আমরা শুধু পরিবার হিসেবে থাকবো, আর এই মুহূর্তটা সব থেকে সুন্দর। আমাদের ছোট্ট রাজকন্যা সব সময় আনন্দ দেয়। হাত ধরে হাঁটা, ছোট্ট চুমু আর একে অপরকে হাসানো, সব মিলিয়ে পুরো পার্কে উষ্ণতা ছড়িয়ে পড়ল। পরিবার লেকের পার্কে পিকনিকে এসেছে। বাবা, মা, এই কেকটা শুধু আমার। না, সবাই ভাগ করবে, কিন্তু তুমি প্রথম কেটে নিতে পারো। আমার রানী, তুমি সবসময় সবচেয়ে প্রথম। খাবার ভাগাভাগি, হেসে খেলে হাতে হাত ধরে, সব মিলিয়ে রোমান্টিক পারিবারিক মুহূর্ত। রাত, ঘরে নীরবতা, লেকের আলো জানালায় প্রতিফলিত। আজকের দিনটা কেমন সুন্দর ছিল। হ্যাঁ, আমাদের ছোট্ট পরিবার আমাদের ভালোবাসার সব বাধা জয় করবে। বাবা, মা, আমি আপনাদের ভালোবাসি। আমরাও ভালোবাসি আমাদের রাজকন্যা। নরম বাতাস, লেকের জল এবং ছোট্ট মায়ের হাসি, সব মিলিয়ে ঘর জুড়ে শান্তি এবং প্রেম। রাত গভীর, ঘরে নীরবতা। আমার জীবন, তুমি জানো আমি তোমাকে সব সময় ভালোবাসবো। আমি জানি, আর আমি চাই সব সময় এই শান্তিটা। বাবা, মা, আমি সবসময় আপনাদের পাশে থাকবো। বাতাস নরম, লেকের জল হালকা দোলা খাচ্ছে। পরিবারের ছোট ছোট আনন্দ, মিষ্টি চুমু এবং একে অপরকে আলিঙ্গন, সব মিলিয়ে তাদের ভালোবাসা গভীর হয়েছে। সকাল, মায়া ঘরের ভিতর খেলছে। বাবা, মা, তুমি কেন আমার কেকটা খেয়ে নিলে? আমি শুধু এক ছোট্ট টুকরো হই। মিষ্টি ঝগড়া আর খুনসুটি, ছোট্ট রাগ ও আনন্দের অংশ। বিকেল, পরিবার পার্কে হাঁটছে, বাতাসে ফুলের সুবাস। বাবা, আজ কি লেকের ধারে বসবো? হ্যাঁ, আজ শুধু আমরা, আর এই মুহূর্তটা মনে রাখবো। আমাদের ছোট্ট রাজকন্যা সব সময় আনন্দ দেয়। হাত ধরে হাঁটা, ছোট্ট চুমু, হাসি, সব মিলিয়ে পার্কের উষ্ণতা ছড়িয়ে পড়ল। লেকের ধারে পিকনিক। বাবা, মা, এই কেকটা আমার। না, সবাই ভাগ করবে, তবে তুমি প্রথম কেটে নিতে পারো। আমার রানী, তুমি সব সময় সবচেয়ে প্রথম। হাসি, খুনসুটি, খাবার ভাগাভাগি, হাতে ধরে হাত, রোমান্টিক পরিবারের মুহূর্ত। রাত, জানালা, লেকের আলো প্রতিফলিত। আজকের দিনটা কত সুন্দর ছিল। আমাদের ছোট্ট পরিবার আমাদের ভালোবাসা সব বাধা জয় করবে। বাবা, মা, আমি আপনাদের ভালোবাসি। আমরাও ভালোবাসি আমাদের রাজকন্যা। নরম বাতাস, লেকের জল, ছোট্ট মায়ের হাসি, সব মিলিয়ে শান্তি আর প্রেম। রাত গভীর, ঘরে নীরবতা। আমার জীবন, তুমি জানো আমি সবসময় তোমাকে ভালোবাসবো। আমি জানি, আমি চাই সব সময় এই শান্তি থাকুক। বাবা, মা, আমি সবসময় আপনাদের পাশে থাকবো। বাতাস নরম, লেকের জল হালকা দোলা খাচ্ছে। পরিবারের ছোট আনন্দ, মিষ্টি চুমু, আলিঙ্গন, সব মিলিয়ে ভালোবাসা গভীর হয়েছে। সকাল, সূর্যের আলো ঘরে ঢুকছে, হালকা বাতাস ঘর ভরা। আমার রানী, তোমার জন্য আজ স্পেশাল চা বানিয়েছি। তুমি সব সময় আমাকে মিষ্টি অনুভূতি দাও। বাবা, মা, চা নেব না, আমি আপনাদের মতো বড় হয়ে সুন্দর হব। একসাথে বসে চা খাওয়া, ছোট্ট খুনসুটি, সকালের উষ্ণতা। বিকেল, লেকের ধারে সাইকেল রাইড। আমার জীবন, আজ পুরো লেক আমাদের। তোমার সঙ্গে প্রতিটি মুহূর্ত বিশেষ। সব সময় আমার পাশে থাকবে, তাই না? সর্বদা, চিরকাল। বাবা, মা, আমি ঘুরতে ঘুরতে হাসতে পারি? হাত ধরে হাত, হেসে খুনসুটি, রোমান্টিক উষ্ণ ও মুহূর্ত। সন্ধ্যা, লেকের ধারে ছোট্ট পিকনিক, সূর্যাস্তের আলো জলকে সোনালি করছে। বাবা, মা, এই কেকটা কাটা যাবে? প্রথম কেটে খাও তুমি, পরে সবাই ভাগ করবে। আমার রাজকন্যা, তোমার জন্য এই মুহূর্ত সবসময় স্মরণীয়। হাসি, চুমু, হাত ধরে খাবার ভাগাভাগি, সব মিলে নিখুঁত রোমাঞ্চ। রাত, জানালা দিয়ে লেকের আলো পড়ছে। আজকের দিনটা কত সুন্দর। আমাদের ভালোবাসা
যেন চিরকাল অটুট থাকে। আমাদের ছোট্ট পরিবার, আমাদের ভালোবাসা সব বাধা জয় করবে। বাবা, মা, আমি সবসময় আপনাদের পাশে থাকবো। নরম বাতাস, লেকের জল, হাসি, আলিঙ্গন সব মিলিয়ে গভীর আবেশ। রাত গভীর, ঘরের নীরবতা, জানালা দিয়ে হালকা চাঁদের আলো পড়ছে। আমার জীবন, তোমাকে কখনো ছাড়বো না, সব সময় পাশে থাকবো। আমি জানি আর আমি চাই এই শান্তি, এই ভালোবাসা চিরকাল থাকুক। বাবা, মা, আমি আপনাদের ভালোবাসি। চুমুর, আলিঙ্গন, হাত ধরে হাত, সকল বাধা, কষ্ট, অবিশ্বাস মিলে পরিবারকে চরম উষ্ণতা এবং রোমাঞ্চ দিয়েছে। রাতের আলো, লেকের প্রতিফলন, বাতাস সব মিলিয়ে চূড়ান্ত প্রেমের মুহূর্ত। সকাল, সূর্য উঠেছে, হালকা বাতাস ঘরে ঢুকছে। আমার রাজকন্যা, আজকের সকালটা তোমার মতো উজ্জ্বল। তুমি সব সময় আমাকে মিষ্টি অনুভূতি দাও। বাবা, মা, আপনাদের মতো হেসে থাকতে চাই আমি। ঘরের হাওয়া, হাসি, ছোট্ট খুনসুটি, সকালের উষ্ণতা, দুপুর লেকের ধারে হাঁটা। আমার জীবন, প্রতিটি পদক্ষেপে তুমি পাশে থাকলে সব সুন্দর। সব সময় থাকবো, চিরকাল। আমিও আছি আপনাদের সঙ্গে। হাত ধরে হাঁটা, হেসে খুনসুটি, রোমান্টিক মুহূর্ত। সূর্যাস্তের আলো লেকের জলকে সোনালি করছে। আমার রানী, প্রতিটি মুহূর্ত তুমি আমার জীবনের বিশেষ অংশ। সব সময় আমার পাশে থাকবে, তাই না? আমি ভাগ করে খেতে চাই। হাসি, চুমু, খাবার ভাগাভাগি সব মিলে নিখুঁত রোমাঞ্চ। রাত, জানালা দিয়ে চাঁদের আলো পড়ছে। আমার জীবন, আজকের রাতটা আমাদের জন্য। ভালোবাসা শুধু অনুভূতি নয়, সাহসও চাই। বাবা, মা, আপনাদের কাছে থাকতে চাই। নরম বাতাস, লেকের জল, হাসি, আলিঙ্গন, গভীর আবেশ। রাত গভীর, লেকের জল হালকা দোলা খাচ্ছে। আমার রানী, তোমাকে কখনো ছাড়বো না, সব সময় পাশে থাকবো। আমি জানি আর আমি চাই এই শান্তি, এই ভালোবাসা চিরকাল থাকুক। আমি আপনাদের মতো শক্তিশালী হব। চুমু, আলিঙ্গন, হাত ধরে হাত, পরিবারের সম্পূর্ণ উষ্ণতা, ঘরে নীরবতা, জানালা দিয়ে চাঁদের আলো পড়ছে। আমার রাজকন্যা, তোমার চোখে আমি হারাই। আমাদের ভালোবাসা চিরকাল অটুট থাকবে। আমি আপনাদের মতো হেসে থাকতে চাই। সকাল, ফুলের বাগান ঘিরে হালকা রোদ। তুমি আমার জীবনের সব রং। আমার রাজকন্যা তুমি। আমি ফুলের মতো সুন্দর হব। ছোট্ট খুনছুটি, হাসি, রোমান্টিক উষ্ণতা। বিকেল, লেকের ধারে নীরবতা। আমার রানী, তুমি ছাড়া জীবন অসম্পূর্ণ। আমি সব সময় তোমার পাশে থাকবো। আমি আপনাদের সঙ্গে আছি। চুমুর, আলিঙ্গন, হাত ধরে হাত, সব মিলিয়ে গভীর আবেশ। রাত, জানালা দিয়ে হালকা চাঁদের আলো পড়ছে। আমার জীবন, প্রতিটি মুহূর্ত তুমি পাশে থাকলে সব সুন্দর। আমি সব সময় তোমার পাশে থাকবো। আমি আপনাদের মতো শক্তিশালী হব। তাদের চুমু, আলিঙ্গন, হাতে ধরে হাত। রাতের নিস্তব্ধতায় উষ্ণতা ছাপিয়ে যায়। ভোরবেলা, জানালা দিয়ে সূর্যের আলো ঢুকছে। নীরা অর্ধেক ঘুমে সুমনের বুকে মাথা রেখেছে। আমার রানী, তুমি ঘুমালে পুরো দুনিয়া শান্ত হয়ে যায়। তুমি থাকলে আমি সব সময় শান্ত থাকি। ভোরের নরম আলো, আলিঙ্গ আর চুমো, মুহূর্তটা যেন অমূল্য। সকালে নীরা রান্নাঘরে নাস্তা বানাচ্ছে। তুমি রান্না করছো আর আমি তোমাকে খাচ্ছি চোখে চোখে। এইভাবে পেছন থেকে ধরা যাবে না। তাহলে সামনে থেকে ধরবো। নাস্তার গন্ধ, হাসি আর স্পর্শে ঘর ভরে উঠল রোমাঞ্চে। দুপুরের রোদে লেকের ধারে দুজন হাত ধরে হাঁটছে। তুমি থাকলে আমি কখনো ভয় পাই না। আমি আছি শুধু তোমার জন্য। লেকের জলে তাদের মুখের প্রতিফলন যেন প্রেমের প্রতিচ্ছবি। ছাদে বসে দুজন আকাশ দেখছে, বাতাসে চুল উড়িয়ে দিচ্ছে। তুমি ছাড়া আমি কিছুই না। আমার সব কিছু তুমি। শুধু নিঃশ্বাসের শব্দ, ভালোবাসার আবেশ। সন্ধ্যা নামছে, আকাশে কমলা রং। আমাকে আর ছাড়বে না, একটুও না। তুমি আমার নিঃশ্বাস, ছাড়ার প্রশ্নই আসে না।
আলিঙ্গনের উষ্ণতায় চারপাশ যেন থেমে গেল। চাঁদের আলো ঘরে পড়ছে, দুজন জানালার পাশে দাঁড়িয়ে। তুমি আছো বলেই আমার পৃথিবী সুন্দর। তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। চাঁদ আলো আর তাদের নিঃশব্দ রোমাঞ্চ একসাথে মিশে গেল। হঠাৎ রাতে বৃষ্টি নামলো, জানালায় টুপটাপ শব্দ। আমি বৃষ্টিকে ভয় পাই। ভয় পেলে আমার কাছে এসো, আমি আছি। বৃষ্টি, বাতাস আর তাদের উষ্ণতা একসাথে মিশলো। ঘুম ভেঙে যায় নীরার। সুমন তখনও জেগে আছে। তুমি ঘুমাওনি? তুমি যখন আমার পাশে ঘুমাও তখন ঘুমাতে মন চায় না, শুধু তোমাকে দেখি। তুমি একদম পাগল। ফিসফিসানি হাসি আর গভীর ভালোবাসায় রাত কাটলো। সকালে বাগানে শিশির জমে আছে। এই শিশিরের মতোই আমার ভালোবাসা, সব সময় নতুন। আমার জীবনের প্রতিটি সকাল তুমি। তাদের হাসি শিশিরের আলোয় ঝলমল করছে। ঘরে হালকা গান বাজছে। সুমন নীরার হাত ধরে নাচ শুরু করলো। আমি নাচ জানি না। তুমি আছো, সেটাই আমার নাচ। ঘরের ভেতর হাসি, আলিঙ্গন আর নাচ। একটা অম্ল সন্ধ্যা রাত। দুজন ছাদে বসে আকাশের তারা দেখছে। তুমি আমার শেষ আর শুরু, সব কিছু। আমি শুধু তোমার, চিরকাল। চাঁদের আলোয় প্রতিশ্রুতি, চুমু আর ভালোবাসা, এটাই তাদের চিরন্তন গল্প। বিয়ের পর প্রথম ভোর নীরা সুমনের পাশে জেগে উঠল। আজ থেকে প্রতিটা সকাল তোমাকে নিয়েই শুরু হবে। আমিও চাই প্রতিটা সকাল তোমার বুকের ভেতরেই হারিয়ে যেতে। ভোরের আলোয় তাদের চোখ ঝলমল করছে ভালোবাসা। সকালবেলা নাস্তার টেবিলে বসেছে দুজন। আমি রান্না করলাম, কিন্তু ভয় হচ্ছে তুমি খাবে তো। তুমি বানালে সেটা বিষ হলেও খেয়ে নেব। বেশি মিষ্টি কথা বলো না। কি করব, আমার মিষ্টি বউকে দেখে নিজেকে আটকে রাখতে পারি না। দুজনে বাজারে গেল। চারপাশে মানুষ তাকিয়ে হাসছে। দেখছো, সবাই ভাবছে আমি ভাগ্যবান। তুমি তো আমাকে বিয়ে করলে। হ্যাঁ, আমি পৃথিবীর সেরা জিনিস পেয়েছি। ঘরে কাজ করছিল নীরা। সুমন হঠাৎ পিছন থেকে এসে, এই কি করলে? কেউ দেখে ফেলবে। দেখুক, তাতে কি? সবাই জানুক আমি আমার বউকে কত ভালোবাসি। তুমি একদম বদমাশ। তারা ভরা আকাশের নিচে বসেছে দুজন। তুমি থাকলে আকাশটা আরো সুন্দর লাগে। কারণ আমার আকাশ তো তুমি। আমি তোমার আকাশ হলে তুমি আমার চাঁদ। হাসি আর চুমুতে মিলেমিশে যাচ্ছিল রাত। দুজন সিনেমা দেখছে, সিনেমার পাশাপাশি। এই সিনটা দেখো, কত রোমান্টিক। রোমান্টিক? তার চেয়ে আমি যদি তোমাকে এখন চুমু দেই সেটা আরো রোমান্টিক হবে। চুপ করো, সিনেমা শেষ হোক। না, আমার সিনেমা তো তুমি। বাইরে হঠাৎ বৃষ্টি নেমেছে। আমি ভিজবো না, ঠান্ডা লেগে যাবে। চলো না একটু ভিজে আসি। আমি থাকবো তোমার গরম কম্বল হয়ে। তুমি একদম পাগল। হ্যাঁ পাগল, শুধু তোমার জন্য। আজ একটু ঝগড়া হলো। তুমি সব সময় নিজের মত চাপাও। কারণ আমি চাই তুমি সব সময় সুখী হও। সুখ মানে শুধু তোমার সিদ্ধান্ত না। ঠিক আছে, এবার থেকে দুজন মিলে ঠিক করব। ঝগড়ার পর আলিঙ্গনে মিল হলো। নীরা চুপচাপ বসে আছে। তুমি কথা বলছো না কেন? তুমি আমাকে সময় দিচ্ছ না। আমার পুরো সময় তো শুধু তোমার জন্য। তাহলে কাছে আসো। কাছে এসে সুমন নীরার কপালে চুমু দিল। চাঁদের আলোয় দুজন মুখোমুখি। আমার প্রতিশ্রুতি, যে কোনো ঝড় আসুক আমি শুধু তোমার হাতই ধরব। আমার প্রতিশ্রুতি, আমি শুধু তোমারই হব চিরকাল। চাঁদ তারা সাক্ষী হয়ে রইল। তাদের ভালোবাসা চিরকালের জন্য বাধা পড়ল। দুজন সমুদ্র পাড়ে রিসোর্টে এসেছে। রাতের বাতাসে সাগরের গন্ধ। আজ শুধু তুমি আর আমি। পৃথিবী যেন থেমে গেছে। আমিও চাই সব সময় থেমে যাক, শুধু তোমার বাহু ডোরে থাকবো। তুমি জানো না, তোমাকে দেখলেই আমার বুক কেঁপে ওঠে। আর তোমার চোখে তাকালে আমার পৃথিবী থেমে যায়। চাঁদের আলোয় সমুদ্র তীরে হাত ধরাধরি করে হাঁটছে তারা। ঢেউয়ের শব্দ কেমন যেন গান শোনাচ্ছে। এই গানটা শুধু আমাদের জন্য। তাহলে শোনো, আমি তোমাকে ভালোবাসি সুমন। শুধু আজ না, আমি চাই তুমি প্রতিদিন আমাকে এই কথাটা বলো। হঠাৎ নীরার চোখ বেঁধে দিল সুমন। এই কি করছো?
আমি কিছুই দেখতে পাচ্ছি না। তাই তো চাই, চমক আছে তোমার জন্য। চোখের বাঁধন খোলার পর নীরা দেখলো সামনে মোমবাতির আলোয় সাজানো ডিনার টেবিল। তুমি তো একদম পাগল। হ্যাঁ পাগল, শুধু তোমার জন্য। হানিমুনে হঠাৎ ঝড় বৃষ্টি। এভাবে তো ঘর থেকে বের হওয়া যাবে না। তাতে কি, জানালার পাশে বসে তোমার হাত ধরলেই আমার দুনিয়া পূর্ণ। তুমি সত্যিই অদ্ভুত। অদ্ভুত না, প্রেমে পাগল। সকালে সূর্য ওঠার সময় সাগরের ধারে দাঁড়িয়ে আছে তারা। দেখো সূর্য উঠছে, ঠিক আমাদের ভালোবাসার মতো নতুন, উজ্জ্বল। তাহলে আমরা প্রতিদিন একসাথে নতুন সূর্যোদয় দেখব। অবশ্যই, প্রতিটি দিন শুধু তোমাকে নিয়েই শুরু হবে। আজ নীরা অভিমান করেছে। তুমি আমাকে ঠিকমতো সময় দিচ্ছ না, সব সময় ফোনে ব্যস্ত থাকো। আরে ফোনে তোমার ছবি দেখছিলাম। সত্যি? হ্যাঁ, আমি তো তোমার বাইরে কিছুই দেখি না। নীরা মুখ ঘুরিয়ে রেখেছে। তুমি যদি মুখ না ফেরাও আমি শ্বাস নিতে পারবো না। এত নাটক করো না। তোমার ঠোঁটেই আমার নাটকের শেষ দৃশ্য। অভিমান ভেঙে গেল এক চুমুতে। ঝড়ো রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। আমি ভয় পাচ্ছি সুমন। আমি আছি তো, তুমি শুধু আমার হাতে হাত রাখো। তুমি থাকলে সত্যিই ভয় কেটে যায়। কারণ আমি হব তোমার চিরকালের আশ্রয়। ছাদের উপরে তারা শুয়ে দেখছে দুজন। তারার ভেতর কোনটা আমার হবে? সব তারাই তোমার, আমি শুধু তোমারই চাঁদ। তারার ভেতর কোনটা আমার হবে? তাহলে আজ থেকে আমি তারাদের রানী। আর হ্যাঁ, এই আকাশই হবে আমাদের রাজ্য। চাঁদের আলোয় দাঁড়িয়ে তারা প্রতিশ্রুতি দিল। তুমি আমার জীবন, আমার শ্বাস, আমি কখনো তোমাকে একা ফেলবো না। তুমি আমার রাজা, তুমি আমার স্বপ্ন, আমার সব কিছু। আমি শুধু তোমারই থাকবো চিরকাল। তারারা সাক্ষী রইল তাদের ভালোবাসা অটুট, অবিনশ্বর। হানিমুন শেষে তারা ফিরে এলো নিজেদের ঘরে। ঘরটা একেবারে নতুন মনে হচ্ছে, সবকিছুতে তোমার গন্ধ লেগে আছে। এটা এখন আমাদের ঘর, প্রতিটি দেয়াল আমাদের ভালোবাসার সাক্ষী হবে। নীরা রান্নাঘরে ঢুকলো। সুমন পেছনে দাঁড়িয়ে দেখছে। তুমি যদি রান্না করো, খাবারের স্বাদে শুধু প্রেমের গন্ধ থাকবে। তাহলে আজকে খেয়ে দেখো তোমার প্রেমের রান্না কেমন হয়। খাবার যাই হোক, আমি তো তোমাকেই গিলতে চাই। তুমি একদম বেয়াদব। ভোরে সূর্যের আলোয় নীরা ঘুমাচ্ছিল। তোমাকে ঘুমাতে দেখলে মনে হয় ফেরেশতা পাশে শুয়ে আছে। তুমি এভাবে তাকিয়ে থাকলে আমি ঘুমাতে পারি না। তাহলে ওঠো, আমার বুকে আসো। হঠাৎ প্রবল বর্ষণ। চলো বৃষ্টিতে ভিজি। তুমি ভিজলে আমি তো আগেই ভিজে যাই প্রেমে। তাহলে এসো একসাথে ভিজি। দুজন ভিজলো, হাসলো, আলিঙ্গনে বৃষ্টির সুরে প্রেম বাজলো। সুমন অফিস থেকে দেরি করে ফিরল। তুমি আমাকে ভুলে যাচ্ছ। না, তোমাকে ছাড়া তো আমি শ্বাস নেই না। তাহলে এত দেরি কেন? কারণ আমি চাই ঘরে ফেরার আগ্রহটা আরো বেড়ে যাক শুধু তোমার জন্য। দুজন ঘরে সিনেমা দেখছে। দেখো হিরোর নায়িকাকে কত ভালোবাসে। হিরো, তার প্রেম আমার প্রেমের কাছে কিছুই না। এত আত্মবিশ্বাস? কারণ আমি সিনেমার মতো অভিনয় করি না, আমি সত্যি তোমাকে ভালোবাসি। নীরা শাড়ি কিনতে যাচ্ছে। সুমন পেছনে পেছনে। এটা কেমন লাগছে? শাড়ি যাই হোক, তাতে তুমি থাকলে সেটাই সবচেয়ে সুন্দর। তাহলে আমি যেটা পরি তাতেই তুমি খুশি? না, আমি খুশি শুধু তখনই যখন তুমি আমাকে পারো। চাঁদটা আজ খুব সুন্দর। যখন তুমি আমাকে পড়ো। রাতে দুজন ছাদে বসে। তুমি শুধু মিষ্টি কথা বলো। সত্যি বলছি, চাঁদ যদি আমার কাছে আসতো আমি তাও তোমাকেই বেছে নিতাম। হঠাৎ নীরা অসুস্থ হয়ে গেল। যদি আমি কখনো দূরে চলে যাই? তাহলে আমি পৃথিবী ভেঙে তোমাকে ফিরিয়ে আনবো। তুমি আমার হৃদয়, আমার নিঃশ্বাস। তুমি তাহলে সত্যিই ভয় পাও না? এক সন্ধ্যায় সমুদ্র পাড়ে আবার ফিরে গেল তারা। আজকে আবারও প্রতিশ্রুতি দেই, আমি তোমারই থাকবো চিরকাল। আমিও। আমরা একে অপরের আলো, একে অপরের শক্তি। সমুদ্র সাক্ষী রইল তাদের প্রেমের প্রতিদিনে নতুন হয়ে জন্ম নিবে। সকালে নীরা 2 কাপ চা বানালো। চা খাবে? চা না, তোমার হাতের ছোঁয়া খেতে চাই। তুমি একদিনও সিরিয়াস হতে পারো না? আমি তো সিরিয়াসলি তোমায় ভালোবাসি। আজ নীরা নতুন শাড়ি পরে আয়নায় তাকাচ্ছে।
তুমি সাজলে আয়নাও লজ্জা পায়। এত বাড়াবাড়ি? না, সত্যি বলছি, তোমাকে দেখার জন্য আমি হাজার আয়না বানাতে চাই। দুজন বারান্দায় বসে তারার দিকে তাকাচ্ছে। দেখো কত তারা। এই সবগুলো তারার থেকে উজ্জ্বল তুমি। তুমি সবসময় আমাকে তারার সাথে মেলাও কেন? কারণ তুমি আমার অন্ধকার রাতের আলো। সুমন জ্বরে শুয়ে আছে। তুমি এত অসুস্থ হয়েও অফিস নিয়ে ভাবছো? অফিস থাক বা না থাক, তুমি থাকলেই সব ঠিক হয়ে যায়। তাহলে আমি তোমার ওষুধ। তুমি আমার জীবন ওষুধ। বাড়ি ভরা আলো, চারপাশে আনন্দ, নীরা। সবাই এত খুশি কেন জানো? কারণ তুমি আমার জীবনে আছো। সব আনন্দ শুধু আমার জন্য। হ্যাঁ, তুমি তো আমার সবচেয়ে বড় উৎসব। অভিমান করে চুপ। তুমি চুপ করলে আমি শ্বাস নিতে পারি না। তুমি শুধু নাটক করো। না, নাটক নয়, তোমার অভিমান মানে আমার দুনিয়াটা বন্ধ হয়ে যাওয়া। পুরনো ছবির অ্যালবাম দেখছে তারা। দেখো আমাদের প্রথম দেখা। সেদিনই তো আমি আমার পৃথিবী খুঁজে পেয়েছিলাম। তুমি সেই থেকে একটুও বদলাওনি। কারণ আমি শুধু তোমার প্রেমে আটকে আছি। বৃষ্টিতে নীরা গান গাইছে। তোমার গলার সুরে বৃষ্টি আরো মিষ্টি শোনায়। তুমি আমাকে গান গাইতে শিখাও না? তুমি শিখতে আসবে কেন? তুমি তো নিজেই আমার হৃদয়ের গান। দুজন খাটে শুয়ে ভবিষ্যৎ নিয়ে কথা বলছে। আমাদের ঘরে কবে বাচ্চার হাসি আসবে? যখনই আসুক, ওর চোখে শুধু তোমারই ছায়া চাই। তাহলে তুমি বাবার চেয়ে প্রেমিকই থেকে যাবে? আমি প্রেমিক, বাবাও, তবে সবকিছুর আগে তোমার মানুষ। এক সন্ধ্যায় হাতে হাত রেখে তারা দাঁড়িয়ে আছে। আজ আবার প্রতিজ্ঞা করি, প্রতিদিন নতুন করে তোমায় ভালোবাসবো। আর আমি প্রতিদিন তোমায় নতুন করে খুঁজে নেব। তাদের প্রেম প্রতিদিন নতুন সূর্য ওঠা, নতুন আলো ছড়িয়ে যায় সংসারে। সন্ধ্যায় নীরা হঠাৎ চুপচাপ হয়ে যায়। জানি না, মনে হচ্ছে ভেতরে কিছু বদলাচ্ছে। কি হয়েছে? তুমি এত চুপ কেন? না, আমি শুধু নতুন কিছু অপেক্ষা করছি। পরের দিন নীরা রিসোর্টে হাত ধরে কাঁপছে। সুমন, আমি মা হতে চলেছি। তুমি ভয় পাচ্ছ? নীরা, তুমি আমাকে পৃথিবীর সবচেয়ে বড় সুখ দিলে। তুমি খুশি তো? খুশি নয়, আমি স্বর্গে আছি। সুমন ধীরে ধীরে নীরা পেটের উপর হাত রাখে। এখানেই আমার পৃথিবী বেড়ে উঠছে। তুমি কাঁদছো কেন? কারণ আমি কখনো এত ভালোবাসা পাইনি। সংবাদ শুনে দু পরিবারের আনন্দে ঢেউ বয়ে যায়। সবাই এত খুশি কেন? কারণ তুমি শুধু আমার নয়, সবার হৃদয় ভরিয়ে দিয়েছ। তাহলে আমি পুরো বাড়ির রানী। না, তুমি তো আমার জীবনের রানী ছিলেই। রাতে নীরা ঘুমাতে গেলে সুমন পাশে বসে থাকে। তুমি শোও না কেন? তুমি ঘুমালে আমি পাহারা দেই। কিসের পাহারা? আমার ভবিষ্যৎকে পাহারা দেই, তুমি আর আমাদের সন্তান। একদিন নীরা হঠাৎ কান্নায় ভেঙে পড়ে। আমি যদি ভালো মা হতে না পারি? তুমি পৃথিবীর সেরা মা হবে, কারণ তুমি পৃথিবীর সেরা নারী। তুমি সবসময় এভাবে ভরসা দাও কেন? কারণ তোমার ভয় আমার ভালোবাসায় গলে যায়। এক রাতে নীরা উত্তেজিত কণ্ঠে বলে ওঠে, সুমন, বাচ্চাটা লাথি দিয়েছে। কোথায়? আমি হাত রাখবো। এখানে অনুভব করলে? হ্যাঁ, আমাদের সন্তান আমার হাতের সঙ্গে কথা বলল। প্রতিদিন নতুন নতুন খাবার চাই নীরা। আজ আমার টক মিষ্টি খেতে ইচ্ছে করছে। মধ্যরাত হলেও আমি এনে দেব। তুমি এত কষ্ট করছো কেন? কারণ তুমি আর বাচ্চা আমার জীবনের ভিআইপি। বৃষ্টির রাতে নীরা বারান্দায়। ভিজবে নাকি? না, শুধু বৃষ্টির গন্ধ নিচ্ছি। তাহলে আমায় কাছে দাঁড়াতে দাও। বৃষ্টির থেকেও সুন্দর এই মুহূর্ত। তুমি আমায় সবকিছুর চেয়ে বেশি ভালোবাসো, তাই না? হ্যাঁ, তুমি আমার বৃষ্টির পরের রংধনু। এক সন্ধ্যায় হাত রেখে প্রতিজ্ঞা করে দুজন। আজ থেকে আমি শুধু স্বামী নই, হব তোমার সন্তানের বাবা। আর আমি শুধু স্ত্রী নই, হব তোমার সন্তানের মা। তাহলে আমাদের প্রেম পূর্ণ হলো। হ্যাঁ, আমাদের প্রেম নতুন জন্ম নিল। এক রাত হঠাৎ নীরার প্রচণ্ড ব্যথা শুরু হয়। সুমন, আমি পারছি না, খুব কষ্ট হচ্ছে। ধরো আমায়, আমি আছি তোমার পাশে, কিছু হবে না। তুমি যাবে না তো? আমি তোমার হাত ছেড়ে কখনো যাব না। সুমন আতঙ্কিত কিন্তু দৃঢ়। হাসপাতালে ছুটে যায়। আমি ভয় পাচ্ছি। তুমি শক্ত মেয়ে, তুমি পারবে, আর আমি তোমার পাশে আছি। ডাক্তার কক্ষে নিয়ে গেলে সুমন বাইরে বসে কাঁপতে থাকে। হে আল্লাহ, শুধু নীরাকে আর আমাদের সন্তানকে নিরাপদে দাও।
হঠাৎ ভেতর থেকে নবজাতকের কান্না শোনা যায়। আমার সন্তান। অভিনন্দন, আপনাদের কন্যা হয়েছে। সুমন শিশুটিকে কোলে তুলে নেয়। এই যে আমাদের ছোট্ট রাজকুমারী নীরা, দেখো আমাদের ভালোবাসা চোখ মেলে পৃথিবী দেখলো। সুমন, এটা আমাদের স্বপ্ন। নীরা শিশুকে বুকে টেনে নেয়। আমার বুক ভরে গেল। তুমি শুধু মা নও, তুমি এখন আমার সন্তানের প্রথম পৃথিবী। পরিবার মিলে নাম ঠিক করে। আমি চাই নামটা হোক আমাদের ভালোবাসার প্রতীক। তাহলে নাম রাখো আরুষি, ভোরের আলো। অসাধারণ, যেমন তুমি আমার জীবনের আলো। রাতে বাচ্চার কান্না নীরা জেগে ওঠে। আমি একা সামলাতে পারবো তো? না, আমি আছি। তুমি আর আমি দুজন মিলে সামলাবো। সুমন শিশুকে কোলে নিয়ে মিষ্টি হাসি দেয়। এই যে ছোট্ট মেয়ে, আমি তোমার প্রথম হিরো হব। আর আমি হব তার প্রথম বন্ধু। এক রাতে নীরা সুমনের কাঁধে মাথা রাখে। আমাদের জীবন বদলে গেল, তাই না? হ্যাঁ, এখন আমরা শুধু প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী নই, আমরা বাবা মা। তবুও তুমি আমার কাছে সবসময় আগের মতো রোমান্টিক থাকবে তো? তুমি আমার জীবনের প্রথম প্রেম আর শেষ প্রেমও। সন্তান আমাদের ভালোবাসাকে আরো অমর করলো। হাসপাতাল থেকে বাসে ফেরার পর প্রথম রাত। সুমন, তুমি বুঝতে পারছো তো, এখন আমাদের মাঝে একটা ছোট্ট ফেরেশতা ঘুমাচ্ছে। হ্যাঁ, কিন্তু আমার কাছে তুমি একই রকম রয়ে গেছো। তুমি শুধু মা নও, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দরী নারী। এত কিছুর পরও তুমি কি আমাকে আগের মতো ভালোবাসো? আরও বেশি। এখন তুমি আমার সন্তানের মা। ভালোবাসার মানে আরও গভীর হলো। হঠাৎ আরুষি কান্না শুরু করে। সুমন, তুমি ঘুমাও, আমি সামলাই। না রে, তুমি ক্লান্ত, আমি আজ রাতটা সামলাবো। তুমি পারবে? পারবো না কেন? মেয়েটা তো আমারও। চুপ করো রাজকুমারী, বাবা আছে, বাবা গান শোনাবে। তুমি তো সত্যিই ভালো বাবা হয়ে যাচ্ছ। তুমি দেখবে মেয়েটা একদিন বলবে, বাবা তুমি আমার বাবা। শোনো, আমার মনে হচ্ছে তুমি শুধু মেয়েকেই বেশি ভালোবাসছো। ওরে পাগলি, মেয়েকে ভালোবাসা মানেই তো তোমাকেই ভালোবাসা। ও তো তোমারই অংশ। তবুও মাঝে মাঝে আমি তোমার কোল চাই। তাহলে এসো, তুমি আর মেয়ে দুজনেই আমার কোলের মানুষ। দিন আরুষি হঠাৎ প্রথমবারের মতো হাসলো। দেখো নীরা, ও হাসলো। আমার বুক ভরে গেল। সুমন, আমি কখনো এত সুখী হইনি। তুমি বুঝতে পারছো তো, আমাদের ভালোবাসার ফল এখন হাসছে। তুমি ডাইপার পাল্টাতে জানো? অবশ্যই জানি। দেখি তবে। সুমন একদম উল্টাপাল্টা করে ফেলে। এভাবে করলে তো মেয়ে তোমাকে হাসাহাসি করবে। আচ্ছা, তুমি শেখাও আমায়। সংসার মানে শেখা আর ভালোবাসা দুটোই একসাথে। এক রাতে আরুষি ঘুমিয়ে পড়েছে। দুজন বারান্দায় বসে। চাঁদ দেখো সুমন, কত সুন্দর। না, আমার কাছে আসল চাঁদ বসে আছে আমার পাশে। তুমি কি সবসময় এমনই রোমান্টিক থাকবে? হ্যাঁ, তোমার জন্য আমি সারা জীবন কবি হয়ে থাকি। সংসার সামলাতে গিয়ে আমরা আবার প্রেমটা হারিয়ে ফেলবো না তো? না রে, সংসার আমাদের প্রেমকে আরও শক্ত করবে। প্রেমটা শুধু রং বদলাবে, হারাবে না। আরুষি ঘুমাচ্ছে। দুজন একসাথে তাকিয়ে আছে। দেখো, আমাদের মেয়ে কত শান্তভাবে ঘুমাচ্ছে। তোমার মতোই লাগে ওকে, চোখ ঠোঁট সব তোমার মতো। তাহলে তুমি ওকে বেশি ভালোবাসবে? না, আমি তো তোমাদের দুজনকেই সমান ভালোবাসি। শোনো নীরা, আমি প্রতিজ্ঞা করছি, তুমি আর আমাদের মেয়ে, তোমরা দুজন আমার জীবন। আমি কখনো তোমাদের কষ্ট দেব না। আমিও প্রতিজ্ঞা করছি, আমি তোমার সাথে থাকবো শেষ নিঃশ্বাস পর্যন্ত। এভাবেই তাদের সংসার চলতে থাকে। ভালোবাসা, হাসি, খুনসুটি আর ছোট্ট ফেরেশতার মিষ্টি কোলাহলে ভরে ওঠে প্রতিটি দিন। এক দুপুরে আরুষি হামাগুড়ি দিচ্ছিল। হঠাৎ ওর ঠোঁট থেকে শব্দ বেরোলো। নীরা, শুনলে? ও আমাকে ডাকলো। এবার থেকে তোমাকেই ডিউটি করতে হবে। আমার জন্য এটাই পৃথিবীর সবচেয়ে বড় পুরস্কার। কিছুদিন পর আরুষি দাঁড়ানোর চেষ্টা করছে। সাবধানে সুমন, ওকে ধরো। না না, ও নিজেই শিখছে। এসো রাজকুমারী, এক পা বাড়াও। আরুষি কাঁপতে কাঁপতে প্রথমে হাঁটা দিল। দুজনের চোখে জল, মুখে হাসি। শুনছো, মনে হচ্ছে আরুষি তোমাকে আমার চেয়ে বেশি ভালোবাসে। এভাবে বলো না, তোমাকে ছাড়া তো আমি বা ও কেউই নেই। তবুও মাঝে মাঝে আমি শুধু তোমারই হতে চাই। তাহলে আজ রাতে শুধু তুমি আর আমি। মেয়ে ঘুমালে আমরা আবার আগের মতো হব।
আরুষি ঘুমিয়ে গেল। নীরা চুপচাপ বারান্দায় বসেছিল। কি ভাবছো? ভাবছি আমাদের প্রেম কত দূরে এসে পৌঁছেছে। প্রেমটা থেমে নেই, প্রতিদিনই নতুন রূপ নিচ্ছে। তোমার জন্যই আমার পৃথিবীতে এত সুন্দর। আরে এতগুলো ব্র্যান্ড দেখে মাথা গুলিয়ে গেল। তুমি সব সময় গাফিলতি করো। তাহলে শাস্তি দাও, আমি রাজি। শাস্তি হলো আজ রাতে আমাকে কোলে নিয়ে ঘুমাতে হবে। বাইরে টিপ টিপ বৃষ্টি। তিনজন জানালার পাশে। দেখো বৃষ্টি ওর কত প্রিয়। তোমারও তো ছিল, মনে আছে? কলেজে প্রথম দিন আমি বৃষ্টিতে ভিজিয়ে তোমাকে হাসিয়েছিলাম। মনে আছে? তখন থেকেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। সুমন, মাঝে মাঝে ভয় পাই যদি কোনোদিন তোমাকে হারাই। আমাকে হারাতে পারবে না কেউ। আমি আছি, তোমার সাথে আছি, আমাদের মেয়ের সাথে আছি। প্রমিস? প্রমিস নয়, শপথ। আরুষি ছোট্ট স্কুলে ভর্তি হলো। প্রথম দিন কান্না করছে। মা, আমি যাব না। না মা, যেতেই হবে। রাজকুমারী, ভয় নেই, স্কুলে গেলে অনেক বন্ধু পাবে। শেষমেশ বাবার হাত ধরে ক্লাসে গেল আরুষি। মেয়ে ঘুমিয়ে পড়েছে। নীরা সুমন ছাদে বসে আড্ডা দিচ্ছে। আমাদের প্রেম কি বদলেছে? না, শুধু গভীর হয়েছে। আগে তুমি আমার স্বপ্ন ছিলে, এখন তুমি আমার বাস্তবতা। আমি চাই প্রতিদিন এমন থাকো পাশে। চিরদিন। এক রাতে আকাশে পূর্ণিমা। তিনজন একসাথে বারান্দায়। বাবা, চাটা আমাদের ঘরে নামিয়ে আনো না। আমার কাছে তো চাঁদ আছে, তোমার মা আর তুমি। তুমি কখনো বদলাও না সুমন। প্রেম মানে বদলানো নয়, প্রেম মানে চিরকাল একই রকম থেকে যাওয়া। এভাবেই সংসারের ছোট্ট রাজ্যে তিনজন হাসি খুনসুটি আর ভালোবাসায় ভরা দিন কাটতে থাকে। সন্ধ্যার নরম আলোয় বারান্দায় বসেছিল সুমন। হাওয়ার দোলায় কাঁপছিল নীরার খোলা চুল। কলেজ জীবনে যে মেয়েটাকে গুন্ডি আপু বলে ভয় পেত সবাই, সেই মেয়েটাই আজ সুমনের বউ। অথচ এই মুহূর্তে সে ছিল পৃথিবীর সবচেয়ে কোমল, সবচেয়ে আপন। তুমি জানো নীরা, আজও বিশ্বাস হয় না তুমি আমার। তখন তো ক্লাসে তোমাকে দেখলেই বুক কেঁপে উঠতো। হাসো না প্লিজ। আমি এতটা ভয়ঙ্কর ছিলাম নাকি? ভয়ঙ্কর না, ভয়ঙ্কর সুন্দর। তাই হয়তো কাছে আসার সাহস পাইনি। তাহলে আজ সাহস এলো কিভাবে? আজ তো তুমি আমার, তোমাকে হারাবার ভয় নেই আর। নীরার ঠোঁটে খেলে গেল এক চঞ্চল হাসি। সে চোখ নামিয়ে নিল, যেন লজ্জার আড়ালে লুকিয়ে পড়ল। সুমন তার হাত ধরে বলল, তুমি জানো, এই হাতটাই ছিল আমার স্বপ্ন। কতদিন ভেবেছি যদি একদিন তোমার হাতটা শক্ত করে ধরে রাখতে পারতাম। আর যদি ছাড়তে না চাইতাম? তাহলে আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ হয়ে যেতাম। দুজনের চোখ মিলল। চারপাশে কেবল নীরবতা, কেবল হৃদয়ের শব্দ। নীরা আলতো করে মাথা রাখল সুমনের কাঁধে। তার চোখের পাতা ভারী হচ্ছিল অনুভূতির মায়ে। সুমন, আমি তো কখনো কারোর সামনে নরম হইনি। সবাই ভেবেছে আমি শক্ত, রূঢ়, কিন্তু তোমার সামনে আমি কেমন যেন বদলে যাই। কারণ তুমি জানো, আমি তোমার ভেতরের সেই কোমল নীরাকে চিনি। রাতটা ছিল অদ্ভুত শান্ত। নীরার ঘর জুড়ে নরম আলো জ্বলছিল। বিয়ের পরের দিনগুলোতে তাদের ভালোবাসা যেন নতুন রঙে আঁকা হচ্ছিল। যে মেয়েটাকে সবাই চিনত রাগী, কঠিন, নির্দয়, সে আজ সুমনের সামনে একেবারে ভিন্ন মানুষ। নীরা, তুমি কি জানো, তোমাকে দেখে আমি প্রতিদিন নতুন করে প্রেমে পড়ি। সত্যি? কলেজে তো আমাকে দেখলেই ভয় পেতে। ভয়টা আসলে ছিল তোমাকে হারাবার। তুমি এত উঁচুতে, মনে হতো আমি তোমার নাগালই পাবো না। কিন্তু আজ আমি তোমারই তো। আর আমি চাই তুমি শুধু আমারই থেকো। আলতো করে সুমনের আঙ্গুল জড়িয়ে ধরল। ওর চোখে তখন এক অদ্ভুত ঝিলিক, যেন নতুন জীবনের প্রতিশ্রুতি। তুমি জানো সুমন, আমি কখনো কাউকে এইভাবে নিজের ভেতরে ঢুকতে দেইনি, কিন্তু তোমার কাছে এসেই বুঝলাম আমি আসলে কতটা ভেতরে ভেতরে ভালোবাসার জন্য পাগল ছিলাম। আমি প্রতিশ্রুতি দিচ্ছি নীরা, তোমাকে কোনো দিন একা হতে দেব না। যেন নতুন জীবনে প্রতিশ্রুতি। চারপাশে তখন শুধু নীরবতা। জানালার বাইরে চাঁদের আলো এসে দুজনের মুখে পড়ছিল, যেন আকাশও সাক্ষী হচ্ছিল তাদের গভীর প্রেমের। নীরা মাথা রাখলো সুমনের বুকে, আর সুমন চোখ বন্ধ করে অনুভব করলো এটাই তার জীবনের সবচেয়ে সত্যি মুহূর্ত। শোনো,
আমি আজ থেকে শুধু তোমার নীরা, কারো গুন্ডি আপু না। আমার নীরা আমার জীবন। বিয়ের কদিন পরের রাত, ঘর জুড়ে হালকা আলো, নীরার গায়ে লাল শাড়ি। যে মেয়ে একসময় কলেজের সবাইকে চোখের ইশারায় থামিয়ে দিত, সে আজ স্বামীর সামনে লজ্জায় লাল। নীরা, জানো আমি এখনো বিশ্বাস করতে পারি না তুমি সত্যি আমার বউ হয়ে গেছো। আমিও মাঝে মাঝে অবাক হই, যে ছেলেকে একসময় শুধু ক্লাসে দেখতাম তাকেই এখন নিজের বলে ডাকতে পারছি। তুমি শুধু আমার নও, তুমি আমার পৃথিবী। তাহলে আমায় তোমার পৃথিবীতে আটকে রাখবে তো চিরদিন? চিরদিন না, মৃত্যুর পরও আমি শুধু তোমার সাথেই থাকতে চাই। নীরা ধীরে ধীরে সুমনের কাছে এগিয়ে এলো। তার চোখে ভাসছিল এক অদ্ভুত কোমলতা। হাত রেখে দিল সুমনের গালে। তুমি কি জানো, আমি যতটা কঠিন দেখাই, ভেতরে আমি আসলে একেবারেই নরম। শুধু তুমি ছাড়া কেউ সেটা কখনো বুঝতে পারেনি। তাহলে আমি তোমার সেই নরম দিকটা সারা জীবন আগলে রাখবো। আমি চাই না তুমি কোনোদিন দূরে যাও, আমি চাই তুমি সব সময় আমার খুব কাছে থেকো, একদম খুব কাছে। সুমন নীরার হাত শক্ত করে ধরল। সময় যেন থমকে গেল, বাইরের পৃথিবী ভুলে গেল, তার এক অপরের ভেতরে খুঁজে পেল সবকিছু। আমার নীরা, তুমি শুধু আমার বউ নও, তুমি আমার প্রাণ। আর তুমি আমার একমাত্র মানুষ, যাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। চাঁদের আলোয় ভেসে যাচ্ছিল তাদের ঘর। দুজনের চোখে চোখ আটকে ছিল, কথাই না বলা হাজারো আবেগ মিশে যাচ্ছিল। সেই রাতে নীরা আর সুমন বুঝলো তাদের প্রেম এখন শুধু স্বপ্ন নয়, বাস্তবের সবচেয়ে মিষ্টি সত্য। রাত গভীর, নীরা জানালার পাশে বসে চুলের খোপা খুলে দিচ্ছিল। হঠাৎ সুমন পেছন থেকে এসে আলতো করে তার চুলে হাত রাখলো। নীরা শরীর শিউরে উঠল। তুমি জানো, তোমার এই খোলা চুল আমার পাগল করে দেয়। তাই নাকি? কলেজে যখন আমি রাগ দেখাতাম তখনও কি এভাবেই দেখেছো আমাকে? তখন ভয়ও পেতাম, কিন্তু ভালোবাসতামও। আজ আর ভয় নেই, শুধু ভালোবাসা আছে। আর আমি ভাবতাম তুমি খুব চুপচাপ, কিন্তু ভেতরে ভেতরে তোমার দৃষ্টি সব সময় আমাকেই খুঁজতো। সুমন নীরার হাত ধরে নিজের বুকে টেনে নিল। নীরা আর বিরোধ করল না, তার চোখে একরাশ শান্তি। নীরা, আমি চাই না এই মুহূর্তটা কোনো দিন শেষ হোক। তুমি আমার এতটা কাছে যে শ্বাস নিতে গিয়েও তোমাকে অনুভব করছি। আমিও চাই না তুমি দূরে যাও। আজ থেকে আমি শুধু তোমার, চিরদিনের জন্য। সেই রাতে তাদের দুজনের মধ্যে দূরত্ব বলে কিছুই রইল না। ভালোবাসা আরো গভীর হলো, আরো আপন হয়ে উঠল। বাইরে পৃথিবী যেন অদৃশ্য হয়ে গেল। আমার গুন্টি আপু, আজ তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আর তুমি আমার সুমন, আমার ভরসা, আমার সব কিছু। যাদের আলো জানালা দিয়ে ভেসে আসছিল, নীরা আর সুমন একে অপরকে জড়িয়ে সেই আলোয় নিজেদের ডুবিয়ে দিল। সেই মুহূর্তে তারা দুজনেই বুঝলো, ভালোবাসা যখন সত্যি হয় তখন সব দেওয়াল ভেঙে যায়। আরে, এত ভোরে উঠে আবার কাজ শুরু করলে কেন? আজ তো তোমাকে ঘুম পাড়িয়ে রাখার কথা ছিল আমার। বউ হয়ে যদি স্বামীকে খাওয়াতে না পারি, তাহলে বউ হবার মানে কি? তুমি শুধু আমার বউ নও, তুমি আমার রানী। রান্না না করলেও আমি তোমায় ভালোবাসবো একই রকম। নীরা লাজুক হাসি দিল, কিন্তু তার ভেতরে এক অদ্ভুত আনন্দ খেলে গেল। সুমনের কণ্ঠে এত মমতা, এত ভালোবাসা সে আগে কখনো পায়নি। কলেজে যখন সবাই আমাকে গুন্ডে আপু বলতো, তখনও কি তুমি ভাবতে আমি এভাবে তোমার ঘরের বউ হব? আমি ভেবেছিলাম একদিন তুমি আমার জীবনের সবকিছু হবে। দেখো, আজ ঠিক তাই হলো। দুজনে চোখ পড়ল চোখ। নীরার হাতে ময়দা মাখা আঙ্গুল সুমনের গালে লেগে গেল। সুমন মজা করে নীরার আঙ্গুল ধরে চুমু খেলো। উফ, তুমি একেবারেই বদলাওনি, সব সময় এমন দুষ্টুমি। আর তুমি বদলেছ, তুমি তো সেই একই, একটু রাগী, একটু মিষ্টি, কিন্তু একেবারে আমার নিজের। এসব ছোট ছোট মুহূর্তে তাদের সংসার ভরে উঠল। ঝগড়া হতো, অভিমান হতো, কিন্তু শেষে আবার দুজনই একে অপরের বুকে মাথা রেখে হাসতো। শোনো নীরা, আমি চাই আমাদের সংসার সব সময় এমন থাকুক। ছোট ছোট হাসি, একটু রাগ, একটু আদর, কিন্তু ভরা ভালোবাসা। হ্যাঁ সুমন, আমি সব সময় চাইবো তুমি আমার পাশে থাকো, কারণ তুমি ছাড়া আমি নই।
সকালটা রোদের মতো উজ্জ্বল হয়ে উঠল। তাদের সংসার শুরু হলো অনেক মিষ্টি ভালোবাসা, যত্ন আর অন্তহীন রোমাঞ্চে। দিনগুলো কেটে যাচ্ছিল মধুর মুহূর্তে ভরা। কিন্তু সংসার মানেই তো শুধু রোমাঞ্চ নয়, মাঝে মাঝে ঝগড়াও আসে। সেই প্রথম বড় ঝগড়াটা হলো একেবারে হঠাৎ। সুমন, তুমি আবার এত রাতে ফিরছো? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম জানো? অফিসের কাজের চাপটা তুমি বোঝো না নীরা, আমি কি ইচ্ছে করে দেরি করি? তুমি এখন শুধু অফিসকে ভালোবাসো, তাই না? আমি নাকি শুধু রান্নাবান্নার জন্য এখানে আছি? নীরার চোখ ভিজে উঠল। সুমনেরও কণ্ঠে কষ্ট জমে উঠল, কিন্তু রাগে সে তা প্রকাশ করল না। দুজনেই অভিমানী, তাই ঘরে নেমে এলো অস্বস্তিকর নীরবতা। রাত গভীর হলো, বাইরে বৃষ্টির শব্দ। নীরা বিছানার এক কোণে মুখ ফিরিয়ে শুয়ে রইল। সুমন অনেকক্ষণ তাকিয়ে রইল তার দিকে। অবশেষে ধীরে হাত বাড়িয়ে নীরার আঙ্গুলটা ধরল। নীরা, আমি হার মানলাম। আমি শুধু চেয়েছিলাম তোমার সাথে সুখের সংসার করতে। আমি যদি ভুল করে থাকি তবে মাফ করে দিও। আমি তো শুধু তোমাকেই চাই সুমন, তোমার সময়, তোমার ভালোবাসা, অফিস নয়, তুমি আমার। ঝগড়া গলে গেল ভালোবাসার উষ্ণতায়। নীরার চোখের জল মুছে দিল। নীরা বুকের ভিতর মাথা রাখল, যেন সে আবার তার নিরাপদ জায়গায় ফিরে এসেছে। আমরা আর কখনো এইভাবে অভিমান করব না, কথা দিলাম। অভিমান করব, তবে শেষে তুমি আবার আমাকে জড়িয়ে ধরবে। এই তো আমাদের আসল রোমান্স। বৃষ্টির শব্দে রাত ভিজল, কিন্তু সেই রাতটা তাদের সংসারকে আরো শক্ত করলো। ভালোবাসা, অভিমান আর মিষ্টি মিলনের গল্পে তারা একে অপরকে আবারও খুঁজে পেল। সুমন, তোমার অফিসের কাজই সব? আজকের দিনটা কি তোমার মনে নেই? কোন দিন? আজ তো একেবারে সাধারণ একটা দিন। তোমার কাছে হয়তো সত্যিই সাধারণ, কিন্তু আমার কাছে আজকের দিনটা সব কিছুর থেকেও বড়। অভিমানে নীরার চোখে জল এসে জমল। ঠিক তখনই ঘরের আলো হঠাৎ নিভে গেল। চারপাশে অন্ধকার। হঠাৎ চারিদিকে ছোট ছোট মোমবাতির আলো জ্বলে উঠল। ঘরটা ভরে গেল ফুল আর সুগন্ধিতে। নীরা হতবাক হয়ে গেল। শুভ বিবাহ বার্ষিকী আমার নীরা। তুমি কি ভেবেছিলে আমি ভুলে যাব? তুমি তো আমার জীবনের সবচেয়ে বড় উপহার। তুমি আমাকে এতটা অবাক করবে ভাবতেই পারিনি। তোমার জন্যই বেঁচে থাকা, তোমার হাসি আমার সবচেয়ে বড় শান্তি। আমি চাই প্রতিটি জন্মে তোমাকে আমার বউ হিসেবে পাই। আর আমি চাই প্রতিটি জন্মে তোমার বাহুডোরে ঘুম ভাঙুক আমার। সুমন ধীরে ধীরে নীরাকে কাছে টেনে নিল। নীরা বুকের ভিতর মুখ গুজে দিল, যেন পৃথিবীর সবটুকু ভালোবাসা আজই এক মুহূর্তেই ভরে গেছে। আজ রাতে শুধু আমরা দুজন, না ঝগড়া না অভিমান, শুধু ভালোবাসা। তাহলে প্রতিশ্রুতি দাও, তুমি কখনো আমাকে একা ফেলে যাবে না। প্রতিশ্রুতি দিলাম, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তুমি আমার পাশে থাকবে। মোমবাতির আলো, নীরার চোখের জল আর সুমনের উষ্ণ আলিঙ্গন, সব মিলিয়ে তাদের প্রথম বিবাহবার্ষিকী হয়ে উঠল স্বপ্নের মতো এক রোমান্টিক রাত। বিবাহবার্ষিকীর কিছুদিন পরে নীরা চুপচাপ, একটু অন্যরকম হয়ে গেল। মাঝে মাঝে হাসছে, আবার হঠাৎ চুপ করে যাচ্ছে। সুমন কিছুটা আজ করেছিল, কিন্তু সরাসরি কিছু বলতে সাহস পাচ্ছিল না। এক সন্ধ্যায় নীরা ড্রয়িং রুমে বসেছিল, হাতে ছোট্ট একটা রিপোর্ট। সুমন ঘরে ঢুকতে নীরার চোখে হালকা অশ্রু আর ঠোঁটে অদ্ভুত হাসি। নীরা, কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আজ আমি তোমাকে একটা বড় খবর দেব। বড় খবর? কেমন খবর? ভয় লাগছে যেন। ভয় না সুমন, এটা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর খবর। আমি মা হতে যাচ্ছি। এক মুহূর্তে সুমনের চোখ ছলছল করে উঠল। সে বিশ্বাসই করতে পারছিল না। ধীরে ধীরে এগিয়ে সে নীরার হাত ধরল। নীরা, তুমি সত্যি বলছো আমি বাবা হতে যাচ্ছি? হ্যাঁ, তুমি বাবা হতে যাচ্ছ। সুমন নীরার হাত ধরে কাঁপা কাঁপা গলে বলল, আজকের দিনটা আমার জীবনের সেরা দিন। তুমি আমাকে পৃথিবীর সবচেয়ে বড় সুখটা দিলে। সুখ শুধু তোমার না সুমন, আমাদের। এখন থেকে আমাদের ভেতরে আমাদের ভালোবাসার প্রতিচ্ছবি বড় হচ্ছে। সুমন নীরাকে বুকের ভেতর জড়িয়ে ধরল। নীরা মাথা রাখলো সুমনের বুকে। দুজনের নিঃশ্বাস মিশে গেল। বুকের ভেতর ভালোবাসার কম্পন যেন আরো গভীর হলো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার প্রতিটি কষ্ট আমি ভাগ করে নেব। তুমি কখনো একা থাকবে না। তোমার ভেতরে যে নতুন জীবন, তার জন্য আমি সব করব। আমি জানি সুমন, তোমার মতো সঙ্গী পেয়ে আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী। মোমবাতির আলোয় ভরা ঘরে আজ শুধু ভালোবাসার আবেশ। সুমন আর নীরা জানতো আজ থেকে তাদের প্রেম, তাদের বন্ধন আরো গভীর হয়ে গেল। সময়ের স্রোত বয়ে চলল। 9 মাসের প্রতিটি মুহূর্তে সুমন নীরার পাশে ছায়ার মতো থেকেছে।
রাতের পর রাত জেগে থেকেছে। নীরা ছোট্ট কষ্টকে নিজের বড় কষ্ট বানিয়েছে, আর নীরা সে প্রতিদিন অনুভব করেছে তার ভেতরে ভালোবাসার নতুন জীবন ধীরে ধীরে বড় হচ্ছে। অবশেষে এলো সেই দিন। হাসপাতালের কক্ষে উত্তেজনা, ভয় আর আশা একসাথে ভাসছিল। সুমন হাত শক্ত করে ধরে রেখেছিল নীরার। সুমন, আমি পারবো তো? তুমি শক্ত মেয়ে নীরা, তুমি আমার নীরা, আমার ভালোবাসা, আমি আছি তোমার সাথে। ঘন্টার পর ঘন্টা কেটে গেল। অবশেষে নবজাতকের প্রথম কান্না শোনা গেল। ছোট্ট সেই কান্না যেন আকাশ বাতাস কাঁপিয়ে দিল আনন্দে। ডাক্তার হাসি মুখে শিশুকে নীরার বুকে তুলে দিল। নীরার চোখে জল গড়িয়ে পড়ল, ঠোঁটে সবচেয়ে উজ্জ্বল হাসি। দেখো সুমন, এ আমাদের ভালোবাসার প্রতিচ্ছবি। এটাই আমার পৃথিবীর সবচেয়ে বড় অর্জন নীরা, তুমি আমাকে বাবা বানালে। সুমন শিশুটিকে কোলে তুলে নিল। তার ছোট্ট আঙ্গুল সুমনের আঙ্গুল শক্ত করে চেপে ধরল। সেই মুহূর্তেই সুমনের মনে হলো এটাই জীবন, এটাই স্বপ্ন, এটাই ভালোবাসার পরিপূর্ণতা। বাড়ি ফেরার দিন লেকের ধারে দাঁড়িয়ে তিনজন, সুমন, নীরা আর তাদের সন্তান। বাতাসে শান্তির সুবাস, আকাশে সোনালি আলো। নীরা মাথা রাখলো সুমনের কাঁধে। সুমন, আজ মনে হচ্ছে আমি সম্পূর্ণ। আমিও নীরা, আজ থেকে আমাদের গল্পের আর কোনো শেষ নেই, এটা চলবে প্রজন্ম থেকে প্রজন্মে। লেকের জলে প্রতিফলিত হলো তাদের হাসি, তাদের ভালোবাসা, তাদের নতুন জীবনের সূচনা। এ গল্প শেষ হলো না, বরং শুরু হলো নতুন অধ্যায়, যেখানে পরিবার, ভালোবাসা আর আশা একসাথে পথ চলবে। তো দর্শক, আজকের গল্পটির থেকে এখানেই বিদায় নিচ্ছি, আর অপেক্ষা করুন পরবর্তী গল্পের জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আর নতুনরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।